लंबित भुजौ कनिका ददातौ संकीर्तनैव पितरौ कमलाय तस्थौ विश्वम्भरौ निजवरौ सुरधारमपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ हे कृष्ण करुणा सिंधो दीनबंधो जगत्पते गोपेश गोपिकाकांत श्री राधाकांत नमस्ते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुत देवी प्रणमामि हरिप्रिय भक्त्याभिहीन अपराध लक्ष्य तीर्थासि कामादि तरंग मध्ये कृपा मयित्वां शरणं प्रपन्ना वृंदे नमस्ते चरणारविंदम् जय रूप सनातन भट्ट रघुनाथ श्री जीव गोपाल भट्ट दास रघुनाथ हे छय गोसाई करी चरण वंदन जहा है ते विघ्न नाश अभीष्ट पुराण समाधि देवम करुणा निदानम कमाल वर्णम सुहृदावतारम अपार संसार समुद्र सेतु भजामहे भागवतम स्वरूपम जन प्रभजन्तमनुपेतमपेत कृत्यम द्वैपायन विरहकातर आयुभाव पुत्रे तन्मयतयातरवो स्तम सर्वभूत हृदय मुनिमाय तस्मि नारायणं नमस्कृत नरञ्चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयं दिरे श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद सबाई बार हाथ में बोल रहे सबाई बोल रहे बोला हरे कृष्ण माइक सब तेज कर दो माइक वाले कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम हरे बार जोर करे बोल साउंड का चेंज करो बोलो हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम राम हरे हरे सर्वाग्रे मध्य गुरुपाद पद्मा नितलीला प्रविष्ण विष्णु पाद शोधर सतश्री श्री श्रीमाद भक्ति श्री रूप सिद्धार्थ गोस्वामी महाराज के चरण सरजे श्रद्धा पुष्पांजलि अर्पण करें तत्पश्चात मदीय शिक्षा गुरु पाद पद्म नितलीला प्रविष्ण विष्णु पाद शोधर सतश्री श्री श्रीमाद भक्ति वेदांत श्रील नारायण गोस्वामी महाराज नितलीला प्रविष्ण विष्णु पाद अष्टोदर सतश्री श्री श्रीमद भक्ति वेदांत श्रील वामन गोस्वामी महाराज के चरण सरजे श्रद्धा पुष्पांजलि अर्पण करें उपस्थित समस्त त्रिदर्ग सन्यासी वर्ग समस्त वैष्णव वैष्णवी तादर चरणामी जथाविधि प्रणाम करें हरे कृष्ण आज के हमारे खूब ही भारत
हरे कृष्ण श्री गौरी वेदांत समिति जे आचार्य सभापति एवं एक मठे जिनी इंचार्ज आदेशिले नितिनला प्रतिष्ठापक अष्टोत्तर सदस्य श्री श्रीनाथ भक्ति वेदांत श्री विष्णु महाराज एतर दुर्जन तिथि उपलक्ष्य करे ऐ श्रीमद् भागवत कथा राखा हो एजने के भागवत के प्रतिपाद्य विषय की एजने ग्रंथ के नाम होलो श्रीमद् भागवत भागवत के एते अर्थ होलो भागवत नाम कथा इति भागवत माने जार वधे समस्त भागवत के कथा पाछे जेरे हम से ध्रुव महाराज के कथा प्रह्लाद महाराज के कथा अंबरीश महाराज के कथा नारद के कथा ब्रजवासी के कथा अते ये भागवत के तात्पर्य जो भागवत के कथा अते हमादर से दुई भी भागवत के उपलक्षे एई जे सीमा भागवत कथा रखा हो जे वास्तव रूपे एई कथा की गाथा साथ एक श्रीमद् भागवत कथा हमारा श्रवण करते जाओ ए भागवत कथा का साधारण कथा ना एने हमारे गुरुपाद पद्म बोलते ए जगत ते ए रकम अनेक ताज आछे जे ताज मूल अर्थ स्वर करा जाए जगत ते एक रकम किछु वस्तु आछे जे ताज मूल मनर बले करा जाए जगते एरकम किछु कथा छे जे कथा गुल आत्म बलच राखा जाए किंतु गुरुदेव बोलते ए श्रीमद् भागवत कथा न तो कोई पैसा बले को राखते पारे न से को मनर बले के राखते पारे न तो को आत्मर बले के राखते पारे जे पर जे गुरु पाद पद्म राधा विनोद बिहारी की कृपा ना होए ये भागवत कथा के राखते पारे ना ये भागवत कथा के वो श्रवण करते पाएगा एक ने सुदेव गोस्वामी को चल करे कि मरे जन्मांतरे भवे तो पुण्य तथा भागवतम लभ्यम मरे ये सिमर भागवत कथा श्रवण कर कखन सौभाग्य प्राप्त होए मरे एक जन्म नाए मरे कोटि कोटि जन्म अर्जी का रखना सुकृति एकत्रित है संचित है तखन एई श्रीमद् भागवत कथा के ओ रात्रि बारे आज एई श्रीमद् भागवत कथा के ओ सुनते बारे एक ने श्री सुखदेव गोस्वामी को चयन करी ए जो श्रीमद् भागवत कथा हमारा इतने श्रवण करते जाची बोले स्वर्ग के सत्य जगया से भाग्य हो भागवत कथा सुनार सौभाग्य आगे के श्रवण करब जखन श्री सुखदेव गोस्वामी परीक्षित महाराज के श्रीमद् भागवत कथा श्रवण करते जाचे स्वर्ग थे के 33 कोटि देवता अमृत कलश लिए ऐसे छे बोले हे सुखदेव गोस्वामी अपनी परिकृत के केनो के भागवत कथा सुनाते जाते हैं बोले कारण हो श्री की ऋषि बना के अभिशाप दिए छे सप्तक दिने इनारे तक्षक दर्शन करें एक जने कथा सुनाते जाते बोले हाँ बोले स्वर्ग थे क्या हमारा अमृत कलश नहीं है सच्ची नहीं अपने अमृत कलश नहीं है परीक्षित महाराज के पान करेगी परीक्षित महाराज अमृत के प्राप्त करेंगे किंतु एक जने श्रीमद् भागवत कथा अपने सुनाते जाते ये भागवत कथा हमारे सुनने की किंतु श्री सुखदेव गोस्वामी तेरी की बोलते बोले को काज को मणि महा
তিনি উদাহরণ দিচ্ছেন যদি কেউ কোন ব্যক্তি একটি কাজ নিয়ে এসে বলে আপনি এই কাজটা নিয়ে আপনার কাছে যে মণি আছে ওই মণিটিকে আমাকে দিয়ে দিন আপনি কি দিতে পারবেন যদি কেউ বলে কাজটা নিয়ে আপনি মণি দিন আপনি দিতে পারবেন কি এখানে এখানে উদাহরণ দিচ্ছেন এই যে শ্রীমদ अमृत के देवतार देते बोलू तो कई अवतार भगवान है
वैट का बता रहा हूँ, शांति का बता रहा हूँ। अतः कई स्वर्ग अमृत के प्राप्त करार जने भगवान को तीन चार दिन तीन अवतार दिए थे। अपनारा देखे थाकबे आमादेर जे कुंभ मेला हय, ये कुंभ मेला कोथाय कोथाय हय, जखन गरुड़ तिनि स्वर्ग थेके अमृत कलशटि निये एसेछिले तिनि चारि जानाय तिनि रेखेछिलेन अमृत कलशटि। একটি হলো নাসিক, একটি হলো এলাহাবাদ, একটি হলো হরিদ্বার, আর একটি হলো বৃন্দাবন। বৃন্দাবনে গিয়েছেন আপনারা? কারা কারা বৃন্দাবনে গিয়েছেন হাত তুলেন তো দেখি। দেখবেন ওখানে এখনো যে গাছের উপরে তিনি অমৃত কলসটি রেখেছিলেন এখনো ওই বৃক্ষটি অমর আছে। দেখবেন এখনো ওই বৃক্ষটি অমর হয়ে আছে। এই জন্য বারো বছর পরে ওখানে একবার কি হয় ওখানে কুম্ভ মেলা পড়ে। আপনারা কুম্ভ মেলা দেখবেন লাখ লাখ লোক কুম্ভ মেলায় আসে। বলে কেন কুম্ভ মেলায় আসে? বলে কারণ হলো কেবল ওই অমৃত কলসটি সেখানে রেখে দিয়েছিল। কিন্তু এই অমৃত কলসটি কোথায়? বলে স্বর্গে থাকে। বলে স্বর্গে গেলে যে আপনি অমৃত পাবেন তা নয়। মহাভারতে বর্ণনা আছে যেখানে এই অমৃত কলসটি আছে ওখানে একটা বায়ু চক্র আছে, সেখানে একটা অগ্নি চক্র আছে, সেখানে একটা তাল সর্প সেখানে বসে আছে। এই সমস্ত পার করলে পরে তবে সেই অমৃত কলসটি কেউ স্পর্শ করতে পারে বা সেই অমৃতকে কেউ পেতে পারে। কিন্তু এই শ্রীমৎ ভাগবত কথা সামনে এই অমৃত এর কোন মহত্ব নেই। এই জন্য এই শ্রীমৎ ভাগবত কথাকে আমাদের সুখদেব গোস্বামী বলছে স্বর্গে দেবতা রূপে জন্মগ্রহণ করলে ও এই শ্রীমৎ ভাগবত কথা তাদের ভাগ্য ও এই শ্রীমৎ ভাগবত কথা জুটে না। অতএব আমরা হলাম দেবতাদের থেকেও বেশি সৌভাগ্যবান, কেননা আজকে আমরা সেই শ্রীমদ ভাগবত কথা শ্রবণ করতে যাচ্ছি। বলে শ্রীমদ ভাগবত কথা বৃন্দাবনকী জয়। এই জন্য শ্রী সুখদেব গোস্বামী বলছেন পরিকি ইয়ে শ্রীমদ ভাগবত কথা স্বর্গেও নেই। বলে স্বর্গের কথা ছেড়ে দাও। বলে স্বর্গে সত্যে চ কৈলাসে বৈকুণ্ঠে নাস্তে অমরস। তিনি স্বর্গের কথা তুমি ছেড়ে দাও, যে ব্রহ্মলোক আছে যেখানে পিতা ব্রহ্মা যেখানে ব্রহ্মাণী থাকে। বলে এই শ্রীমদ ভাগবত কথা ইয়ে ব্রহ্মলোকেও এই ভাগবত কথা নেই। এইখানে গোস্বামী তুলসীদাস তিনি বলছেন বলে কথা হে তো বেদে ভাবনা বিহাই কত দূর থেকে এসছেন বলুন দেখি।
কত দূর থেকে এসছে, 1 মাইল দূর, 10 মাইল বা 20 মাইল বা 1000 মাইল, এর থেকে তো বেশি দূর থেকে কেউ আসে না। 1000 মাইল থেকে দূরে এসে দূর থেকে এসছে নাকি, এর থেকে দূর থেকে কেউ আসে না। কিন্তু এখানে গোস্বামী তুলসীদাস তিনি বলছে, যদি কোথায় এই শ্রীমদ ভাগবত কথা হয়, ব্রহ্মাদিকে ব্রহ্মলোক কে পরিত্যাগ করে ব্রহ্মলোক গায়ে, তাহলে ভূর ভুব মম জন তপ সত্য লোক, যেখানে ব্রহ্মাণ্ডের অন্তিম স্থান হলো ব্রহ্মলোক, অথবা ব্রহ্মাদিকে ওই ব্রহ্মলোক কে ছেড়ে দিয়ে তিনি এই শ্রীমদ ভাগবত কথা শ্রবণ করতে আসে। তিনি কি একা কথা শুনতে আসে বলে না, তিনি নিজের পত্নী তিনি ব্রহ্মাণী কে সঙ্গে করে নিয়ে কথা শুনতে আসে, তিনি একা কথা শুনতে আসেননি। এই জন্য গোস্বামী তিনি বলছেন, ব্রহ্মলোকের কথা ছেড়ে দিন, আজকে যে সৌভাগ্য আমরা পেয়েছি বলে কৈলাসে নাস্তে অগ্রসর, কৈলাসে যেখানে শিব ঠাকুর তিনি মাতা তিনি পার্বতী কে নিয়ে যেখানে আছে বলছে এই ভাগবত কথা, সেখানে কৈলাসে ও এই ভাগবত কথা নেই। এই জন্য গোস্বামী তিনি বলছে বলে একবার ত্রেতায়া যোগমায়ে ভাগ্যবান।
जब हम देवतारा कथा सुनते इसके ना देखवे देवतारा एकता हसे नहीं तारा देवी देव नहीं है। जब हम ब्रह्मा देवी कथा सुनते इससे एकादी कथा सुनते इससे तिनी ब्रह्मारी को नहीं है। जब हम शिव ठाकुर कथा सुनते ऐसे छे तिनी एका कथा सुनते आसने तिनी पार्वती के संग नहीं आसे। एकने एकने शिक्षा दी छे यदि दादारा कथा सुनते आसे ना दीदी देर नहीं आसे और यदि मायरा कथा सुनते आसे बोलते एका कथा सुनते आसे ना अपनारा निजे दादा देर के पति देर के संग नहीं आसे। एकने शिक्षा दी छे एका एका कथा सुनते आसे नहीं बोले केना देखो ये रहस्य मैंने कर ये रहस्य के आप मतलब बुझते चेष्टा कर रहे केन एका का कथा सुनते आसने कारण होलो देख रहे जब हमने सात दिन पर्यंत आपनारा ये भागवत कथा श्रवण कर रहे आपनारा संपूर्ण रूप में आपना करे हृदय भी परिवर्तन हो जाए आपना करे हृदय संपूर्ण परिवर्तन हो जाए आपनारा बुझते पारे रहे मानव जन्म भगवान के कृष्ण भटिवार करे संसार आयु मिछे माया बद्ध भैया भिख सम आयु जब हम एक भागवत कथा श्रवण कर रहे बुद्ध कर रहे एक मानव शरीर के नो ठाकुर जी ने दिए छे एक मानव जन्म पावर लाभ की यदि मायरा आसे तो हम की करेंगे सात दिन परे तो हम हरिनाम लेंगे गलाय तुलसी माला धारण कर रहे तिलक धारण कर रहे आज यदि दादा ना आसे ना तो हम की बोलवे बोले कौन साधु तेरे पालाय पड़े छो हां जखन देखो गौड़ियो बटे चलो गौड़ियो बटे चलो आज तुम्हें मास मास खावे ना प्याज रसनो खावे ना हैं कितने को खावा था देखो ना तारा की कर अपना तो भजन कर के दिन ना आज यदि दादा ना यदि कथा सुनते आसे तुम्हारा सात दिन पर किया हुए तारे हृदय का परिवर्तन हो जावे तारा उस सदगुरु आश्रय ग्रहण करे तारा उसे गोविंद भजन करता आरंभ कर दे तुम्हारा माया की बोल रहे बोले घर पर काज कम नहीं जो हमने देखो गीता भागवत माला की बस जाओ संसार का की कर चल रहे ऐसे को कर ले संसार चल रहे क्योंकि यदि अपना दूजन यदि कथा सुनते आसे तो किया हुए আপনাদের দুজন উপরে যখন এই ভক্তির রং যখন দুজন উপরে যখন চড়ে যাবে তখন দুজন মিলে কি করবে নিতাই গৌর প্রেমানন্দে হরি আনন্দ তখন আপনারা দুজন মিলে তখন গোবিন্দের ভজন করবে। এখানে এখানে শিক্ষা দিচ্ছে সমস্ত দেবাদেবীরা এই শিক্ষা দিচ্ছে ভাগবত কথা একা শুনতে আসতে नहीं। अच्छी हमारे खूबी काल दिन खूब सौभाग्य दिन हमारा सात दिन पर्यंत श्रीमद भागवत कथा श्रवण करो ऐसे श्री शिव ठाकुर के दिन माता पार्वती के दिन बोल चेक बोले पार्वती बोले सत संग ते दुर्लभ संसार Hey,
बोले ए जे श्रीमद भागवत कथा सत्त संगति रोडी हमरा संसार ए संसार ते ए सत्संग बा के श्रीमद भागवत कथा लो अत्यंत अत्यंत दुर्लभ साधारण भाग्य नहीं ऐसे बोले से जन्मांतरे भवेद पुण्यम तथा भागवत लभ्यम। सुखदेव गोस्वामी वचन एक जन्म नहीं जमन कोटि कोटि जन्म रे तुम्हारा पुण्य उदय है तमन ए श्रीमद भागवत कथा श्रवण करा सौभाग्य प्राप्त है। इतने ए जगत ए श्रीमद भागवत कथा ल दुर्लभ कहन मां पार्वती दी बोलचे बोले श्री ठाकुर के बोले तुम बोल छाओ ए भागवत कथा ल दुर्लभ बोले हां दुर्लभ बोले दुर्लभ कथा देखो मैं एक बात सुनाए भागवत कथा बच्चे की ना भागवत कथा हमारे भक्ति विदार श्रीधर महाराज हैं तेरी की बच्चे बाहर के राज्य के पापलेट छापी छे सब जगह के अनेक दिन तक प्रचार कर छे मठे भागवत कथा आवे भागवत कथा आवे अपना सवाई भागवत कथा श्रवण करते आसु तेरी कत्तो प्रचार कर छे बोलो कत्तो कष्ट तेरी कर छे তিনি বলছেন যে তুমি বলছে যে দুর্লভ এ তো সুলভ হয়ে গেছে দেখো শিব ঠাকুর তিনি কি বলছেন বলে পার্বতী আগত এই সর অতি কঠিনাই প্রচার তো করবে কিন্তু এই ভাগবত কথা শ্রবণ এখানে কেউ আসবে না এখানে কথা শুনতে কেউ আসবে না যদি কেউ বলে এই বাসুদেব গৌড়ীয় মঠে ঐশ্বর্যা রায় আসছে সালমান খান আসছে ভাগবত কথা শ্রবণ করতে আসুন আমাদের যে কথার টাইম রাখা আছে চারটা কয়টা সময় রাখা আছে চারটা সময় লেখা রাখা আছে কিন্তু আমি দেখলাম ছয়টা সময় ওখানে কেউ আসে এখানে কেউ ছয়টা সময় ওখানে কেউ আসে নাই কি যদি কেউ বলতো এখানে কোন হিরো হিরোইন আসবে বলতো কখন কখন থেকে আসতো এক ঘন্টা আগে না দু ঘন্টা আগে কত ঘন্টা আগে আসতো দেখবেন সারা দিন দশ ঘন্টা আগে এখানে বসে থাকে এখানে শ্রী ঠাকুর বলছেন পার্বতী আগত এই সর অতি কঠিনাই রাম কৃপা বিন আই না যায় এই ভাগবত কথা শ্রবণ করতে কারা আসতে পারে শ্রী ঠাকুর বলছেন পার্বতী যার উপরে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা হয়েছে তারাই কেবল এই ভাগবত কথা শ্রবণ করতে আসতে পারে বলে পিতাই গৌর প্রেমানন্দে হরি হরি এইখানে শ্রী ঠাকুর তিনি বলছেন অতি হরি কৃপা যা পর হরি পাপ দেহিয় সঙ্গত সই তারাই এই ভাগবত কথা শ্রবণ করতে আসতে পারে যাদের উপরে বিশেষ ঠাকুরের কৃপা হয়েছে তারাই কেবল এই ভাগবত কথা আসতে পেরেছে এখানে একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছে যখন কৃষ্ণ তিনি বংশি বটের নিচে দাঁড়িয়ে তিনি বংশি ধ্বনি করে তিনি যখন বংশি বাজা তখন ব্রজের মধ্যে কত লোক ছিল কত লোক ছিল ব্রজের মধ্যে কিন্তু ওই বাঁশি ধ্বনি কি সবাই শুনতে পেয়েছে ওই বাঁশি ধ্বনি সবাই শুনতে পারেনি কারণ হলো কৃষ্ণ যাদের যাদের তিনি ডেকেছিলেন তারাই কেবল ওই বাঁশি ধ্বনিটা শুনতে পেয়েছে এখানে আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছে এই বাঁশি ধ্বনি হলো দুই দুই ভাগ দুই প্রকার একটি হলো গোপীভূত মনোহর আর একটি হলো সর্বভূত মনোহর যখন গোবিন্দ চান এই বংশী ধ্বনি সবাইর কানে প্রবেশ করো তখন সবাই ওই বংশী ধ্বনিটা শুনতে পায় কিন্তু গোবিন্দ যে বংশী বাজাতে
দাঁড়িয়ে তিনি যে বংশী ধ্বনি করছেন তিনি কেবল চেয়েছিলেন যাতে এই বংশী ধ্বনিটি কেবল গোপীদের কানের মধ্যে প্রবেশ করতে পারে। এই জন্য ওই বংশী ধ্বনি সব সবাই শুনতে পারেনি, ওই বংশী ধ্বনিটা কেবল গোপীরাই শ্রবণ করতে পেরেছে। এই জন্য সেখানে গোপীরাই এসেছে এখানে। এই জন্য বাসুদেব গৌড়ীয় মঠে এখানে গোপীদের তো বাঁশুরি বাজিয়েছে, তিনি বংশী ধ্বনি তো করেছে, কিন্তু ওই বংশী ধ্বনি ভাগবত রূপী বংশী ধ্বনি সবাই কানে প্রবেশ করে, কাদের কানে প্রবেশ করেছে। এই যে তোমরা এখানে কথা শুনতে এসছো না, এই যে তোমরা যেখানে কথা শুনতে এসছো কেবল তোমাদের কানে এই বংশী ধ্বনিটা পড়েছে। এই জন্য তোমরা এখানে কথা শুনতে এসেছো, এই জন্য তোমরা তোমাদের জন্য তালি বাজাও, জোর করে তালি বাজাও। আপনাদের কাছ থেকে শুনব, যদি কেউ আমাকে বলে দিয়ে না তাহলে তাকে আমি প্রাইজ দেব, আমি তাকে উপহার দেব। এই যে ভাগবত গ্রন্থ যে চারিটি অক্ষর এর মধ্যে আছে, ওই চারিটি অক্ষর মধ্যে সম্পূর্ণ ভাগবতের যে তাৎপর্য এই চারিটি অক্ষরের মধ্যে আছে। এর প্রথম অর্থ হল শ্রীমদ। কিছু কিছু লোকরা বলে, আপনারা বৃন্দাবনে গিয়েছেন, আপনারা কারা কারা বৃন্দাবনে গিয়েছেন হাত তুলে দেখি, আর বৃন্দাবনে এইটুকু এইটুকু লোকরা গিয়েছে, আর কেউ জানে বৃন্দাবনে নাই, হাত তুলো কেউ আমি দেখতে পাচ্ছি না কারণ বৃন্দাবনে গিয়েছিলেন। এই ভগবান দু চারজন লোক গিয়েছে আর কেউ জানে বৃন্দাবনে, আর বলুন তো কেউ বৃন্দাবনে যেতে চান বলুন তো, তাদের সবাই কেমন নিয়ে যাবে, কেউ যেতেও যায় না, কেউ যাইও নেই, কেউ যেতেও যায় না। আর দেখো এখানে বলছে যেমন বৃন্দাবনে যাবে ওখানে দেখবেন কেউ গোবিন্দের নাম নিয়ে না, কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে না, ওখানে কার নাম নিয়ে, আর জোর করে বলো, আর জোর করে বলো, দেখবেন এখানে কেউ কৃষ্ণ কৃষ্ণ বলে না, সব রাধে রাধে বলে। এখানে কেউ কেউ বলে তোমরা কত রাধে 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 বলো, আর আমরা যে হরে কৃষ্ণ বলি, হরে মানে কি রাধা রানী, কৃষ্ণের মান প্রাণ চিত্ত বিঘিনি ধারণ করে, এই যে ওনার নাম হলো হরে, তোমরা কত রাধে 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 বলো। তবে এ শ্রীমদ ভাগবততে তবে রাধা রানীর নাম কেন ভাগবত নেই, ভাগবত রাধা রানীর নাম থাকা দরকার না, কিন্তু আপনারা ভাগবত পরে দেখবে ওখানে কোথায় ও রাধা রানীর নাম দেখতে পারবেন, একদম কোথায় ভাগবত রাধা রানীর নাম নিয়ে সেখানে। এই জন্য কেউ কেউ প্রশ্ন করে তোমরা সবাই রাধে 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 বলো, আর আমাদের গৌড়ীয় উপাস্য কে বলুন তো, আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের উপাস্য কে, রাধা রানী। এই জন্য ভক্তিগুলো ঠাকুর বলছে রাধিকার দাসী যদি হরে অভিমান রাধা রানীর পক্ষে আমি। এই জন্য
আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের আরাধ্য হলেন শ্রী রাধা রানী। এই জন্য এই শ্রীমৎ ভাগবতের যে প্রথম অক্ষর হল শ্রী মদ, শ্রীমদ মানে শ্রী মানে শ্রীমতী রাধা রানী, মদ অর্থ হল প্রেম। এইটা শ্রীমৎ ভাগবত নয়, এইটা হলো রাধা রানীর প্রেম, হল এ শ্রীমৎ ভাগবত। রাধা রানীর প্রেম এখানে সাধারণ লোকরা যারা ভাগবত গ্রন্থ পড়ে ওরা কি বলে, এই ভাগবতটা হলো কৃষ্ণ পরম গ্রন্থ, কেন না দশম স্কন্ধে আমরা শ্রবণ করব কেবল কৃষ্ণই কৃষ্ণই কথা শেখাবে। কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণবরা শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী সনাতন গোস্বামী ওরা বলে না এই ভাগবত গ্রন্থটি হল রাধা পরক গ্রন্থ, যেখানে রাধা রানীর বিশেষ মহিমা এ শ্রীমৎ ভাগবতে বর্ণনা হয়েছে। এই জন্য এর যে প্রথম অক্ষর হল শ্রী মদ, অর্থ হল এইটা ভাগবত নয়, এইটা হল রাধা রানীর প্রেমই হল ভাগবত। এই জন্য নাম হল ভাগবত, বলে ভারত কি বলে ভাতি সর্বেশু লোকেশু, বলে গ মানে বলে গিয়তে নারদাদি, বলে ব মানে বলে বরিষ্ঠ সর্বশাস্ত্রেষু, বলে ত মানে বলে তরণী চ ভবার্ণব, বলে এই চারটি অধ্যায়ের মধ্যে এই সম্পূর্ণ ভাগবত যে কি বস্তু এই চারটি অধ্যায়ের মধ্যে বিদ্যমান। ভা অর্থ হল ভাতি বা প্রকাশ, বলে যার প্রকাশ হল এখানে শ্রবণ করছিলেন না, এর প্রকাশ কেবল ভারত নয়, এর প্রকাশ হল ব্রহ্মলোকে, এর প্রকাশ সীম লোকে বৈকুণ্ঠ লোকে যার প্রকাশ। অতএব ভা বলে গ মানে বলে গিয়তে নারদা দিকি, বলে এই শ্রীমদ ভাগবত গ্রন্থকে কারা কারা গান করে, বলে সাধারণ ব্যক্তি গান করে না, যাকে স্বয়ং শিব ঠাকুর তিনি গান করছে, যাকে স্বয়ং ব্যাস দেব নারদ চতুষ্ক তারাও এই এই শ্রীমদ ভাগবত গ্রন্থকে গান করে, বলে ব মানে বলে বরিষ্ঠ সর্বশাস্ত্রেষু। এই যে শ্রীমৎ ভাগবত গ্রন্থ হলো সমস্ত শাস্ত্রের সার হলো এই শ্রীমৎ ভাগবত গ্রন্থ। এখানে বলছেন বলে অষ্টম ব্রহ্ম সূত্রাণাম ভারতার্থ বিনিয়োগ গায়ত্রী ভাষ্য রূপসৌ বেদার্থ পরিবর্তিত যত বেদ পুরাণ ইতিহাস, এ সমস্ত গ্রন্থের সার হল এ শ্রীমৎ ভাগবত গ্রন্থ। এখানে বলছেন তত রসামৃতস্য তৃপ্তস্য নান্যত্র স্যাৎ রতিকোচিত, যদি একবার কেউ এই ভাগবতের রসকে যদি কেউ পান করে তার আর কোন রস পানের কোন ইচ্ছা থাকে না। একবার জয়কার দিন বলে শ্রীমৎ ভাগবত কথামৃতম কি, এখানে ব অর্থ হল বরিষ্ঠ সর্বশাস্ত্রেষু। এখানে যখন শ্রী ব্যাস ব্যাসতিজি সমস্ত শাস্ত্রে যদি রচনা করে সমস্ত শাস্ত্রে যদি প্রণয়ন করে কিন্তু তিনি শান্তি পাননি, কখনো তিনি শান্তি পেলে যখন এই শ্রীমৎ ভাগবত কথাটি তিনি বর্ণনা করেন, তখন তিনি সম্পূর্ণ শান্তি এই ভাগবত কথা বর্ণনা করে তিনি পান। শিক্ষা দিচ্ছেন আমরা যদি এই শ্রীমৎ ভাগবত কথা শ্রবণ করি জীবন দেখবে পূর্ণ শান্তি এই শ্রীমৎ ভাগবত কথা শ্রবণতেই আমরা পাবো। এখানে বা বলে ত মানে বলে তরণী চ ভবার্ণব, বলে সমাধি দেবম করুণা নিদানম কমাল বর্ষাম সুহৃদাবতারম অপার সংসার সমুদ্র সেতু ভজা মহিভাগবতম স্বরূপম, বলে তমাদি দেবম করুণা নিদানম। বলে এই শ্রীমৎ ভাগবত গ্রন্থ জগতে কেন প্রকট হলে, বলে যে সময় ভগবান গোবিন্দ তিনি
যেখানে এই মর্ত্য জগতে ছেড়ে তিনি যাচ্ছে সেখানে উদ্ধব সেখানে ছিলেন। তিনি গোবিন্দকে বলেন, গোবিন্দ তুমি তো এই জগত ছেড়ে চলে যাচ্ছ, এখানে আমার কি গতি হবে, আমি তাকে আশ্রয় দিয়ে থাকবো? তখন কৃষ্ণ বলেন, উদ্ধব তুমি চিন্তা করো না, আমি এই স্বরূপে তো যাচ্ছি কিন্তু দ্বিতীয় স্বরূপে এই মর্ত্য জগতে বিদ্যমান থাকবো। বলে প্রভু আপনি কলিযুগে কোথায় আপনি বিদ্যমান থাকবে? বলে এই যে শ্রীমদ ভাগবত গ্রন্থ, এই শ্রীমদ ভাগবত গ্রন্থে আমি থাকবো। যদি এই কলিযুগে যদি কেউ এই শ্রীমদ ভাগবত কথা শ্রবণ করে, ভাগবত কথা শ্রবণ করা আর গোবিন্দের সঙ্গে মিলা, এটা আলাদা নয়। অতএব আমরা ভাগবত কথা শ্রবণ করছি না, সাক্ষাৎ ভগবান কৃষ্ণের সঙ্গে আমরা মিলছি, তাদের সঙ্গে আমরা সাক্ষাৎকার করছি। এই জন্য বলছেন এই যে শ্রীমদ ভাগবত কথা, বলে তেন অয়ক বাণময় মূর্তি প্রত্যক্ষে বর্ততে হরি। অতএব ভগবান কলিযুগের জীবের কল্যাণ করার জন্য ভগবান এই শব্দ ব্রহ্ম রূপে এই শ্রীমদ ভাগবত গ্রন্থ রূপে জগতিনি বিদ্যমান আছে। এই জন্য বলছে তমাদি দেবম করুণা নিদান, তিনি কৃপা করে ভাগবত গ্রন্থ রূপে এসছে। বলে অপার সংসার সমুদ্র সেতু, যদি ভবসাগর থেকে যদি কেউ পার হতে চায়, এই থেকে সব থেকে সরল উপায় কি? বলে ভাগবত কথা শ্রবণ। এখানে সুখদেব গোস্বামী তিনি পরীক্ষিতকে বললেন, পরীক্ষিত তোমাকে কিছু করতে লাগবে না, তোমাকে অভিশাপ লেগেছে না, সপ্তম দিবসে তোমাকে তৎসঙ্গ দর্শন করবে, তুমি কোন চিন্তা করবে না, এখানে বস আর কেবল এই ভাগবত কথা শ্রবণ কর। ভাগবত কথা শ্রবণ করতে করতে জবরজত তোমার উপলব্ধি না হয়েছে, আমি এই সংসার থেকে পার হয়ে যাইনি, জবরজত আমি তোমাকে ছাড়ব না। আর সত্যি সত্যি তিনি যখন এই ভাগবত কথা শ্রবণ করে গোলক বৃন্দাবন থেকে তিনি বিমান আসে। পরীক্ষিত মহারাজ একটি সুন্দর গোপী রূপ ধারণ করে ওই রথে রথে বসে তিনি তার সেই গোলক বৃন্দাবন তিনি গমন করেন। বলে পিতাই গৌর প্রেমানন্দে হরি হরি আপনারা বলবেন আমরা এখানে কেন দু দু তিন তিন ঘন্টা কেন বসবো, আমাকে বসে কি লাভ? যদি আমরা অন্য কোথায় যদি এই সময়টুকু লাগাতাম সেখান থেকে কিছু লাভ হতো, এখানে তিন তিন চার চার ঘন্টা বসে বসে আমাদের কি লাভ হবে, এখানে কথা শুনে আমাদের কি লাভ হবে? এই জন্য এখানে গোপী গীতের মধ্যে বলছেন গোপীরা, এই ভাগবত কথাতে তুমি যে লাভ তোমার এই ভাগবত কথাতে হবে না, অন্য কোন কথাতে তোমার এত লাভ হবে না, সব থেকে বেশি যদি লাভবান হও এই ভাগবত কথার দ্বারা। বলে ভাগবত কথা শ্রবণ করে কি হবে? সেখানে রাধারানী তিনি স্বয়ং বলছে সাতটি লাভ পাবে। কয়টি লাভ পাবে? সাতটি লাভ পাবে। আমি আজকে বলবো তোমাদেরকে, আমি কালীকে শুনবো কি সাতটি লাভ যদি এই ভাগবত কথা কেউ শ্রবণ করে। কে বলছে? বলে সমস্ত ব্রজ গোপীরা, রাধারানী তিনি স্বয়ং বলছে। কি বলছে? বলে তব কথা অমৃতা
देखिए कांटा वृक्ष जब फूल थाके ना
ওখানে ও মৌমাছি বসে ওই মধুটা দিয়ে একটা মধু ছাতা বানিয়ে দিয়ে ওই ওর দ্বারা গোবিন্দের সেবা হয়। এই জন্যে আর মাছি কোথায় বসে? আরে বলো মাছি কোথায় বসবে? যত খারাপ জায়গায় দেখবেন মাছি বসে। এই জন্য আমাদের মাছি হতে নেই, কিরকম হতে হবে? মৌমাছি হতে হবে। এই জন্য বলা হচ্ছে চার প্রকার শ্রেষ্ঠ শ্রোতা আর চার প্রকার কনিষ্ঠ শ্রোতা মানে খারাপ শ্রোতা। প্রথম নম্বর হলো ভুরুঙ্গ। ও একটি পাখি, ও থাকে হিমালয় পর্বতে। ওর স্বভাব হলো ওকে যেরকম আপনি বলবে ও ঠিক ওই রকম আপনাকে শুনিয়ে দিবে, শুনবে শুনিয়ে দিবে, কিন্তু নিজের জীবনে একটি অক্ষর ও পালন করবে। নিজের জীবনে পালন করবে না, লোকদের খুব শোনাবে কিন্তু নিজের জীবনে পালন করবে না। তাহলে এক সময় একটি কথাকার ছিল ব্রাহ্মণ, তিনি রোজ মন্দিরে কথা করতে যেত। এখন ওনার যে পত্নী ছিল ব্রাহ্মণী, ও বলতো আমাকে একটু সঙ্গে নিয়ে যাবে, আমি একটু গোবিন্দের কথা শুনবো। বলে তুমি পণ্ডিত আনি তোমার কথা শোনার কোন দরকার নেই। এখানে কি হয়েছে, একাদশী ব্রতে এসেছে, তখন পণ্ডিত আনি বলছে আজকে একাদশী আছে, একটু তো আমাকে সঙ্গে নিয়ে যাও, একাদশীতে একটু কথা শুনবো। বলে ঠিক আছে, পিছনে পড়ে গেছে, বলে চলো তোমাকে নিয়ে যাচ্ছি। আর পণ্ডিত খুব একাদশীর কথা তিনি শুনিয়েছে। বলে একাদশী ব্রতের কথা ব্রত জগতে আর কিছুই নেই, একাদশী করে তুমি যা চাইবে সেই গায়ে গাবে। আর একাদশী হলো মাধব তিথি ভক্তি জননী, যতনে পালন করি কৃষ্ণ বসতি বসতি বলে মরম আদর করি। অতএব একাদশী ব্রতকে খুব যত্ন করে করতে হয়। আর একাদশী দিন অন্যের মধ্যে গোহত্যা, নরহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পিতৃমাতৃ হত্যা, যত প্রকার পাপ একাদশী অন্ন থাকে, যদি কেউ একাদশী দিন অন্ন ভোজন করে তাকে সমস্ত পাপ গুলো ভোগ করতে হয়। খুব একাদশী কথা তিনি শুনিয়েছে। রূপমঙ্গল মহারাজ কিভাবে একাদশী ব্রত করতেন, অম্বরীশ মহারাজ কিভাবে একাদশী ব্রত করছেন, সুদর্শন চক্র থাকে, খুব একাদশী কথা শুনিয়েছে। পণ্ডিত আনি চিন্তা করলো একাদশী এত মহিমা আমি জানতাম না, এখানে একাদশী দিন অন্ন ভোজন করতেন। যখন কথা করে পণ্ডিত আনি শুনেছে একাদশীর কথা, যখন ঘরে এসেছে না ওই দিন একাদশী তিনি ফল ফুল বানিয়েছে। আর পণ্ডিত এসে বলছে নিয়ে আস প্রসাদ নিয়ে আস, তখন ওই পণ্ডিত আনি যে ছিল ব্রাহ্মণী ওই ফলাহার নিয়ে এসছে। বলে আজ কোথায় রুটি কোথায়, এই পুরি কোথায়, আজকে তুমি লুচি বানাও নি, হালুয়া বানাও নি, সবজি বানাও নি, কোথায় এগুলো? বলে তুমি যে কথাই বলছিলে যে একাদশী দিনে অন্ন খেতে নি, ওই অন্নের মধ্যে সমস্ত পাপ গুলো ছিল, হ্যাঁ তুমি তো নিজে বলছিলে। বলে আরে ওগুলো অন্যদেরকে শোনাবার জন্য, আমাদের জন্য কি, আমি এতদিন থেকে কথা করছি একটা কথাও নিয়ে আসেনি, আর একদিন তুমি কথা শুনে সব বাড়িতে নিয়ে এসো তুমি। এই জন্য এদের বলা হয় ভুরুণ্ড। ভুরুণ্ড অর্থ হলো শুনবে শোনাবে কিন্তু নিজের জীবনে একটি অক্ষর যিনি পালন কর্তা তিনি না ভুরুণ্ড। দ্বিতীয় নম্বর হলো উট। এইদিকে তো উট নেই, আমাদের ওইদিকে উট আছে। দেখবে উটকে যদি সুন্দর সুন্দর কোমল কোমল কোনো পাতা দেখাও খাবে না, ও খুঁজবে কাঁটার গাছ কোথায় আছে, কাঁটা গাছ কোথায় আছে, আর ওইগুলো খেয়ে নিজের মুখ থেকে রক্ত বেরোবে, ওইগুলো খাবে বলে খুব আনন্দ। অর্থাৎ কি, যারা ভগবানের সুন্দর সুন্দর গোবিন্দের যারা কথা না শুনে, যে কথার প্রতি কেবল নিন্দা চর্চা আছে ও ওই কথাগুলো ভালো লাগে। এক জায়গায় বসে ওর নিন্দা চর্চা শুনবে কিন্তু গোবিন্দের কথা শুনবে না, ওরা হলো উ। তৃতীয় নম্বর হলো বলদ বা গরু গাই। তাদেরকে আপনি সুন্দর সুন্দর ফল দি বা তাদেরকে ঘাস ভুষা দিয়ে দি, যা কিছু দিয়ে দেবে না, ওদের মধ্যে তার কোনো পার্থক্য বুঝে না, তফাৎ মনে করে না, সব সমান। এর একটা দল আছে না, আর সব তো সমান, হ্যাঁ সব হলো সমান, তার সবকে যারা সমান মনে করে তার হলো বলদ। আর চতুর্থ নম্বর হলো ভেড়িয়া। এটা মন দিয়ে শুনুন মায়েরা, এটা তোমাদের জন্য বিশেষ করে। ভেড়িয়া অর্থ হলো
সেটা ছোট জাতির একটা বাঁধ আছে। ওই বাঁধটি যখন কোন হরি সুন্দর শব্দ শুনে ও মুগ্ধ হয়ে যায় তখন ওর উপরে আক্রমণ করে, ও জানে হরিটিকে ধরতে পারবে না, তাকে একটা বাঁধ বলবে। হ্যাঁ, ও জানে হরিটিকে আমি ধরতে পারবো না, তখন হরিণীকে ধরে সুন্দর শব্দ শুনে যখন মুগ্ধ হয়ে যায়। অর্থ হল এইরকম কিছু শ্রোতারা আছে যারা ভাগবত কথাকে যাদের মন নেই, যদি কাছে কেউ মন দিয়ে শুনে থাকে শুনতে থাকে না তাকেও শুনতে দিবে না, বিনা কারণে তার কাছে বসে বসে কথা বলতে থাকবে। তোমার বাড়িতে কি হয়েছে শুনেছ, ওর বাড়িতে কি হয়েছে শুনেছ, ওখানে ও হয়েছিল ওখানে ও হয়েছিল, নিজে কথা শুনবে না আর অন্য জনের কথা যদি শুনতে দিবে না। এই জন্য নিয়ম হল মায়েরা আপনারা বসে এখানে কেউ নিজে নিজেদের মধ্যে কথা বলতে পারে কথা বলবে না, এটা হলো পাপ, বুঝতে পারছেন তো? এই জন্য চারি প্রকার হল একদম কনিষ্ঠ শ্রোতা, আর এই যে শ্রীমদ ভাগবত কথা হলো চারি প্রকারে, কত প্রকারের কথা কি কি বলে, সাত্বিক রাজসিক তামসিক আর নির্গুণ। বলে সাত্বিক কথা কাকে বলে, বলে সাত্বিক কথা হলো এক মাস পর্যন্ত কথা শুনে, অথবা দুই মাস পর্যন্ত কথা শুনবে, কিন্তু ওর পরে কথার সঙ্গে কোন সম্বন্ধ আর নেই, এটা হলো সাত্বিক কথা। আর রাজসিক কথা কাকে বলে, যেরকম ভাগবতের ব্যবস্থা করলো সবাইকে নিমন্ত্রণ দিয়েছে ভাগবত কথা হবে, ভাগবত কথা শ্রবণ করতে আসবে, কিন্তু নিজেই আর ভাগবত কথা শুনে না। হ্যাঁ, আর নিজেই কথা শুনে না কিন্তু সবাইকে নিমন্ত্রণ দিয়ে কথা শোনার জন্য, এটাকে বলা হয় রাজসিক কথা। বলে তামসিক কথা কাকে বলে, যেরকম সাত দিন পর্যন্ত কথা হবে, কতদিন কথা হবে, সাত দিন পর্যন্ত কথা হবে, কখনো মাঝে যখন কথার মাঝখান কখনো আসবে, নয়তো কখন কথার শেষে আসবে, নয়তোবা কথাতে বসে মন লাগবে না, আবার ঘুরে ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে আসে আবার বসে গেল, মানে যে কোনো ভাবে সাত দিন যে কোনো ভাবে বিতিয়ে দেওয়াকে এটাকে বলে তামসিক কথা। এই কথা ঠিক কথা নয়, এ কথাটা ঠিক নাই, কিন্তু চতুর্থ নম্বর কথা হলো কথা সেটা কি বলে নির্গুণ। বলে নির্গুণ কথা কাকে বলে, মন দিয়ে শুনো, নিয়ম হলো কথা তখন শুনতে আসবে কথার প্রথমে। আপনার সিনেমা দেখতে গিয়েছেন বাকি কেউ, সিনেমা দেখতে যাও তো সবাইকে যায়, আপনারা বলুন তো সিনেমা দেখতে কখনো যান, মাঝখানে যাওয়া হয় না শেষে যাওয়া হয় না প্রথমে যাওয়া হয়, আরে বলো কয়টা সময় যাওয়া হয়, যখন কথার আরম্ভ হওয়ার আগে যদি খারাপ থেকে খারাপ সিনেমা তো বেশি লোক হবে, তখন যদি টিকেটেও যদি না পাওয়া যায় না ব্ল্যাক টিকেট কাটবো, আর ওখানে আধা ঘন্টা লাইনতে দাঁড়িয়ে থাকবো, আর কথার প্রথমে সেখানে গিয়ে কথা শুনবো, আর যখন ভাগবত কথা হবে না কখন আসবো, বলো ভাগবত কথায় কখন আসবে, যখন কথা শেষ হতে যাবে তখন কথা শুনতে আসবে। বলে না এখানে মনা করছে, এই জন্য কথা শুনতে হয় হনুমানের মত, কার মত কথা শুনতে হয় জোর করে বলো, হনুমানের মত মানে কি জানেন তো, যখন কোথায় কথা হয় না সর্বপ্রথম হনুমান সেখানে পৌঁছায় সব থেকে, হনুমান তিনি কে বলে জ্ঞানী নাম অগ্রগণ্যম, ওনাকে বলা হয়েছে জ্ঞানীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হলে হনুমান, হনুমান হলেন তিনি সর্বশ্রেষ্ঠ। এই জন্য ভগবানের যে কথা না, ভগবানের কথা কখনো পূরণ হয় না, কেউ বলে না আরে কতবার শুনবো, অনেকবার কথা শুনেছি, ও ওই ভাগবত কথা, দুর্গ প্রহ্লাদ অম্বরীশ মহারাজ কথা, ওই তো কথা হয় আর কি কথা হয়, আমি অনেকবার কথা শুনেছি, শুনি শুনাই কথা আমি কতবার শুনবো, কিন্তু গোস্বামী তুলসীদাস তিনি বলছে বলে কৃষ্ণ কথা যে শোনা তা আগাই।
নাই বলছে যদি কেউ বলে আরে আমি কথা শুনতে শুনতে বোর হয়ে গেছি তিনি বলছেন যদি কেউ বলে না কি মনে করতে হবে বাস্তব রূপে কথা না যদি কি রস আপু জানে না সেই জন্য রূপ গোস্বামী তিনি কি বলছে বলে তুমি তাণ্ডব নিমিত ভিতর হতে তুণ্ডা বলিল ভাই কর্ণা ক্রো কড়বিনি ঘটয়তে কর্ণা বুধেব স্প্রিয়া চেত প্রাঙ্গণ সঙ্গ নিরচয়তে সর্বে ইন্দ্রিয়ানাম কৃতি নো জানি জনিত কিম অদ্ভুত কৃষ্ণে দিবর্ণ আমাদের রূপ গোস্বামী বলছে এই যে কৃষ্ণা দুইটি অক্ষর আছে এই দুইটি অক্ষর মধ্যে কত যে রস আছে হ্যাঁ এর মধ্যে যে ভগবান কত আনন্দ রেখেছে যখন ওই দুইটি অক্ষর কানে প্রবেশ করে কি মনে হয় ব্রহ্মা তো সৃষ্টি করতে পারে না এত সুন্দর কৃষ্ণ নামকে শোনার জন্য দুইটি কান কেন দিয়েছে বলে কর্ণ ত্রণ কড়বিনী ঘটেতে বলে ভগবান তিনি কোটি কোটি কান কেন দিলেন না আর যখন এই কৃষ্ণ নাম জিহ্বাতে উদয় হয় বলে তুটতে তাণ্ডবিনী বিতমিতে তুণ্ডা বলে লাগে তখন মনে করে যদি আমার যদি অর্বুদ খরবুদ যদি জিহ্বা হয়ে যেত তবে সেই কৃষ্ণ নাম শুনে আনন্দ পেতাম এই জন্য পৃথু মহারাজ যখন ভগবান বলে বর মাগ তিনি কি বলছেন বলে প্রভু মেরে কো 10,000 কান দিয়ে দাও কত হাজার কান আমাকে 10,000 কান দাও বলে 10,000 কান দিয়ে কি করবে দুটো কান তো খুব দেখতে ভালো লাগছে যদি এখান দুটো কান সারি শরীরে কানই কান হয়ে যায় দেখতে কি ভালো লাগবে তাহলে তুমি 10,000 কান দিয়ে কি করবে বলে প্রভু কান তো দুইটি কিন্তু এই দুইটি কানের মধ্যে তুমি এত শক্তি দাও 10,000 কানেতে গোবিন্দের কথা শুনতে যত শক্তি ওই দুইটি কানের মধ্যে তত শক্তি দিয়ে যায় দ্বিতীয় অর্থ বলছে যেরকম এখানে ভগবানের কথা হচ্ছে অন্য জায়গাতেও তো কোথায় ভগবানের কথা হচ্ছে যাতে সমস্ত যেখানে যেখানে এই গোবিন্দের কথা হয় আমি তত রূপ ধারণ করে সেখানে গিয়ে যাতে তোমার আমি কথা শুনতে পারি বিদায়ী গৌর ব্রহ্মানন্দে হরি হরি এইখানে ভগবানের কথা শুনে যদি কেউ বলে আমি বোর হয়ে গেছি এর অর্থ হলো তুমি কথার যে বাস্তব কি রস আছে তুমি তা জানতাম এইখানে বলছে বাস্তব কথা হলো কি বলে সদা সেব্যা শ্রীমতী ভাগবতী বার্তা যস্যা শ্রবণ মাত্রিণাম হরিশ্চিতাঙ্গ সমাসে বলে সম্পূর্ণ জীবনটাকে তোমাকে ভাগবত করে বানাই দিতে হবে অত প্রত্যেক দিন নিয়ম করে কি করতে হবে ভাগবতের একটি শ্লোক হোক আধা শ্লোক হোক বলে আধার যদি আধা শ্লোক কোন বাড়িতে যদি ভাগবতের শ্লোক পড়া হয় সেখানে বলছেন সাক্ষাৎ সেখানে রাধা গোবিন্দ তার বাড়িতে নিবাস করে রাধা গোবিন্দ তার বাড়িতে নিবাস করে এত মহিমা আর নিয়ম হলো বাড়িতে প্রত্যেক দিন গীতা হোক রামায়ণ হোক ভাগবত হোক তার বাড়িতে যাতে পড়া হয় যে বাড়িতে এই ভাগবত গীতা বা রামায়ণ পড়া হয় ওই বাড়িতে সাক্ষাৎ গোবিন্দের নিবাস ভগবান নিবাস ওই বাড়িতে হয় হ্যাঁ একটি কথা মন দিয়ে বুঝো ভালো করে শুনুন এক সময়ে আমাদের যে বড় মহারাজ আছেন না সবাই মন দিয়ে শুনবে আমাদের যে বড় মহারাজ আছে একদিন ওনাকে একজন ব্যক্তি বলে বলে বাবা সাধু বাবা ছেলেটার কথা শুনে না কি করে না ছেলেটার কথা শুনে না এটা বাড়ি বাড়ির কথা তাদের ছেলে কথা শুনে দেখেন গুরুদেব কি বলতে বলে ছেলে কথা শুনে না বলে না বলে রামায়ণ কখনো পড়েছ বলে না বলে ছেলেকে কখন রামায়ণ পড়িয়েছ বলে না বলে যখন তুমি নিজেই রামায়ণ পড়বে না ছেলেকে রামায়ণ পড়াবে না ছেলে কি করে তোমার কথা শুনবে ছেলে কি করে তোমার কথা শুনবে কোথায় লেখা আছে পিতা মাতার আদেশ পালন করতে হয় কোথায় লেখা আছে রামায়ণ এইখানে ভগবান নাম তিনি কি করতে বলে প্রাত উঠাই রঘুনাথা
मां तो पीर तो गुरु नमई मां था। सर्वप्रथम भगवान सकल सकल उठे सर्वप्रथम तिनी पिता माता तिनी चरण छूते। रामायण देखे जो कारागारे देखे जो सबाई देखे थे देखे जखन से दशरथ महाराज शयन करिया छे स्वयं भगवान राम तिनी दशरथ महाराज के पा दवा छे पा टिक छे देखे छे कितना आ बोलो तो भगवान राम ये कत वर्ष वनवास किए छे बोलो जोरे 14 वर्ष किए छे ना भगवान होय तिनी पिता आदेश पालन करा जने 14 वर्ष किए छे तुम्ही तुम्हारे छेले के बोलो छेले तुम्ही आमार सेवा जने 14 दिन उठाई जाओ तुम्हारे छेले जावे कि ना तुम यदि बोलो निजे छेले के तुम्ही आमार सेवा जने बा आमार आदेश पालन करा जने 14 दिन उठाई जाओ तुम्हारे छेले जावे कि देखबे को हनीमून बनावार जे जेते बारे किंतु बाबा सेवार जन जे गुरुदेव के सब कथा बोलते कारण की गुरुदेव बोलते हमारा नीचे रामायण पढ़ी ना और छेले देर में रामायण पढ़ाई ना और छेले देर की करी स्मार्ट भर दे ले स्मार्ट भर 10-20 हजार टका छेले देर के स्मार्ट फोन खरीद दी कि ताके बोली ना तुम एक गीता रामायण भागवत तो पढ़ो सेगा मरा बोली ना एक ने यदि क्यों चाहे हमार गाड़ी का अयोध्या हो कि हो अयोध्या अयोध्या माने की जगह ने कहा युद्ध होता ना अवध माने की जगह ने बहुत कार होता ना यदि कोई बाड़ी दे चाहे हमार बाड़ी के हम अयोध्या माना दे चाहे की करते हुए वही बाड़ी में भागवत पढ़ते हुए रामायण पढ़ते हुए गीता पढ़ते हुए तुम्हारा बाड़ी की हो जावे तो घर अयोध्या हो जावे की हो जावे हितारी गौर प्रेमानंदे हरि हरि मुसलमान वो बोला संगे संगे ना वो छाती फूलिए बोला कुरान जाने बोले बोलो देखी वो कुरान बोलते आरको कर दिलो हम बोला तो तुम्हारे धर्म में कत वर्ष वयस थे कि ये कुरान पढ़ाना है बोले मुसलमान धर्म में कंपलसरी जखन तार 2 वर्ष है कंपलसरी ताके कुरान पढ़ दिया कंपलसरी पढ़ते तक आवे हमरा दिल्ली दिखे था कि ना शुक्रवार दिन तो छोटे छोटे बच्चा देर के माता है टोपी पड़ी है पूरा रोड बंद करती है मेन रोड के नाम आज पड़ा हमें हमारा अपना हमारे दर हिंदू माए दर बाबा दर प्रश्न करी एक को मैं कहने के बाबा का आचे ये छेले के बोले कि गीता पढ़ो छेले के बोले कि रामायण पढ़ो छेले के बोले कि भागवत पढ़ो के बोले कहने के बोले कहने আমাদের ধর্মের তো অপরপ্রতি কেন হচ্ছে কারণ কি কারণ হলো এইটা নিজেরা পড়ি না ছেলেদের পড়াই না এই জন্য এত অপরপ্রতি হচ্ছে এই জন্য যে মুসলমান ভাইরা দেখবে একবার উর্দু পড়ে উর্দু কোন আমরা পড়ে কোন লাভ নেই তপর উর্দু পড়ে ওরা কেন নিজের ধর্মের জন্য পড়া উর্দু পড়ে আমাদের হিন্দুরা সারা এই সংস্কৃত পড়ছে কারা গীতা রামায়ণ পড়ছে তারা নয় धर्म धीरे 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 नष्ट होते जाते अयोध्या बनाते अयोध्या अर्थ की जखन युद्ध लड़ाई रहना युद्ध लड़ाई रहना भाई भाई धरे मध्य की तरह प्रीति थाकबे बहु बहु माधरे समय की तरह प्रीति थाकबे छेलेर बाबार प्रति बाबार छेलेर प्रति की तरह व्यवहार थाका दरकार ये हमारे रामायण शिक्षा दी ये रामायण हमारे शिक्षा दीचे এইজন্য কেউ যদি চায় বাড়ি অযোধ্যা বানাতে কি করতে হবে বাড়িতে রামায়ণ পড়ো আর ছেলেদেরকে রামায়ণ পড়াও কি করবে পড়ো নিজে প্রথম গুরু কে প্রথম গুরু হলো মা তারপরে বাপ আর মা যদি সারা দিন স্মার্টফোন নিয়ে বসে আছে দিন ভর টিভি দেখছে আর ছেলেকে বলে তুমি গীতা ভাগবত পড়ো পড়বে গো পড়তেই পারে না আজ মা যদি নিজে গীতা রামায়ণ পড়ে হরিনাম করে তোমরা ছেলেকে বলতে পারবে ছেলে একটি মালা করো একবার তুমি রামায়ণ পড়ো এজন্য কি করো এজন্য এখানে বলছেন যে নির্গুণ ভাগবত কি নির্গুণ বলে নির্গুণ ভাগবত কথা ওকে বলা হবে
सदा से प्याम श्रीमती भागवत वार्ता जिन्हें निज जीवन के जिन्हें से भागवत मय बने दिए मैंने नियम करे प्रत्येक दिन गीता रामायण व भागवत जिन्हें प्रत्येक दिन बाड़ी के चरण पड़े एटा ही मलो प्रकीत भागवत एटा ही मलो भागवत मय जीवन निदाय गौर प्रेमानंदे Yeah.
ওনার আয়টাকে ভালোবাসার লোক আছে, দেখলেন মায়েদের মায়েরা সব কথাকে হজম করতে পারে, কিন্তু যদি কেউ বলে তোমার পতি ভিতর ভিতর আয়টাকে ভালোবাসছে, দেখবেন মায়েরা এটা কখনো সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে এইটা কখনো সহ্য করতে পারে না, বলে কি করছো, বলে আমি তো সত্যি সত্যি বলছি, বলে প্রমাণ কি, বলে প্রমাণ হলো তোমাকে প্রমাণ দিচ্ছি আজকে যখন শীত ঠাকুর আসবে না তুমি গিয়ে মান ভগবানকে শুয়ে যাও, আর যখন তোমাকে মানাবে তুমি একটি প্রশ্ন করবে, ওই শিবের গলায় একটি মাথার মালা আছে, মুন্ডের মালা আছে, তুমি জিজ্ঞাসা করবে যে এই মুন্ডের মালাটি কার, দেখবে সব কথা বুঝতে পারবে, আর এই কথা বললে তো তিনবার সিদ্ধা এমনি বলবে না, তিনবার ওনাকে প্রতিজ্ঞা করে বলবে, আর নারদ তো বাস পালিয়ে গেছে, মানে যেখানে পালিয়ে গেছেন শিব ঠাকুর আসছেন ওই দিকে থেকে, বলে নারদ বাবা একটু দাঁড়াও একটু দাঁড়াও, বলে আমার কাছে আজকে সময় নেই, আজকে আমার কাছে সময় নেই, বুঝতে পারছেন কিছু গড়বড়ি আছে, হ্যাঁ কিন্তু ঝগড়া ফগড়া তো দেয়নি তো, আর সবসাথে বাড়িতে এসে দেখে না প্রত্যেক দিন যখন শ্রী ঠাকুর আসেন মা পার্বতী ওনার চরণ দিয়ে চরণাবল দেনে ওনাকে, হ্যাঁ কাছে বসে গরম গরম অন্ন পায়সান আর খুব ভালো খাওয়ায় পাখা ঝুলায়, কিন্তু আজকে যখন বাড়িতে এসে আসে কেউ স্বাগত করার নেই, তখন দেখে পার্বত্য মান করে শুয়ে আছে, এখানে শ্রী ঠাকুর কি গায়ের উপরে হাত যখন দেখেছে না পার্বত্য হাত কেটে ঢেলে দিয়েছে, বলে কি হয়েছে গো, সেটা মান করেছে কেন, বলে আমি তো মনে করেছিলাম ভোলে বাবা, কিন্তু দেখলাম মহা কপটি, তুমি এটা কপটি, বলে কপটি কি করে, বলে দেখো তুমি বলো তোমার এই গলার মধ্যে যে একটি মুন্ডের মালা আছে মাথার মালা কি তার, তুমি এটাকে কেন পরিত্যাগ করে না, আমি শুনলাম তোমার ভিতর ভিতরে আর কাকে তুমি ভালোবাসো, তোমার আর কেউ ভালোবাসার লোক আছে, বলো এই গলার মধ্যে মাথা দিতে মালা কি তার মুন্ডের মালা, তখন শিব ঠাকুর বললেন দেখো পার্বতী আমি আমি তো অন্যকে ভালোবাসি কিন্তু তোমাকেই আমি ভালোবাসি, বলে কি করে, বলে গলায় মাথার যে মালা কি কার, বলে তোমার, বলে কি করে, বলে আগের জন্মে তুমি সতী ছিলে, তোমার বাবা আমাকে অপমান করে কট খেলেন, এই জন্য তুমি আমার অপমানকে সহ্য না করতে পেরে তুমি শরীরকে ওখানে ত্যাগ দিয়েছ, এক জন্ম নয় কত জন্ম থেকে তুমি শরীর ত্যাগ দিয়েছ, আর আমি তোমার খুব ভালোবাসি না, ভালোবাসি মানে কি, আমি যখন গোবিন্দের কথা শুনাই তোমার মতো শ্রোতা জগতে আর কেউ নেই, এত ধ্যান দিয়ে তুমি কথা শুনো, এই জন্য তুমি যখন শরীর ত্যাগ করো তখন ওই মাথাটি তোমার কি গলার মধ্যে মালা রূপে আমি ধারণ করি, পার্বতী বলল প্রভু আমি তো মনে করছিলাম তুমি কোন ছোট মোটো কপটি হবে, দেখলাম তো বহু বড় কপটি, বলে কি করে, বলে বলো তুমি এইরকম কি আমার ঔষধিকে তুমি পান করেছ, তুমি মরছ না আমি মরতেই আছি, কি পান করেছ, দেখুন শ্রী ঠাকুর কি করছে, বলে পার্বতী আমি যাবে থেকে এই শ্রীমদ ভাগবত কথা রূপি আমার ঔষধিকে পান করেছি, তবে থেকে আমি আর শরীর ত্যাগ করি না, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। পার্বতী বলল প্রভু আমাকে ওই অপর কথা তো শুনিয়ে দাও, তখন আমিও পারবো না তুমিও পারবো না আর আমি বর্তে যাচ্ছি তুমি পারছো না, তখন দুজন ভালোভাবে থাকবো, বলে এই কথা সবাই শুনতে পারবে না, বলে আমি তো শুনতে পারবো, বলে হ্যাঁ তুমি শুনতে পারবে কেন তোমার মধ্যে শ্রদ্ধা ভক্তি আছে, বলে শোনাও, বলে এখানে শোনাবো না তোমাকে অমরনাথ নিয়ে শোনাবো, তখন পার্বতীকে তুমি ওই অমরনাথ নিয়ে এখনো ওই স্থান আছে, আপনারা কেউ গিয়েছেন অমরনাথ, হাত গুলো কেন অমরনাথ গিয়েছে কেউ জানে, একটি মা গিয়েছে বলছে, এখানে আপনাদের একবার আমি নিয়ে যাবো অমরনাথ, সবাইকে দেখিয়ে নিয়ে আসবো, এখন ওই স্থানটি আছে যেখানে শঙ্কর পার্বতী কথা শুনিয়েছিলেন, এখানে ওই অমরনাথ নিয়ে, তুই দেখো পার্বতী যখন আমি কথা শোনাবো আমি চোখ উপর কথা শোনাবো, আর তুমি মাঝে মাঝে ভোঙ্গা হইবে, হ্যাঁ তুমি মাঝে মাঝে শব্দ করতে থাকবে, খুব ভালো কথা আগে বলো, হ্যাঁ আমি
गमन सिंह ठाकुर भागवत कथा सुना आरंभ करे बोले श्रीमद भागवत कथा मृतावती प्रथम स्कंध द्वितीय स्कंध तृतीय स्कंध तेरी दशम स्कंध पर्यंत सुनिए दिए छे एकर एकादश और द्वादश स्कंध लक्षण और मुक्ति मुक्ति अर्थ हो जीव की भाव से भगवत प्राप्त कर दे कोई एकादश द्वादश स्कंध कथा बनना छे यदि को सुंदर सुंदर कथा है ना भालो भालो कथा है देखते जब दी दिया आसन है घूम आसन है आज जब कोई तत्व क्या जन कथा है देखकर सबे सब घूम चली आसे सबे सब घूम से कहाँ चली आसे कहना होलो एक दिन जब महाराज तीन तीन नए आते कोई तीन नए आते एक ही होलो झुलझुलानी सुलसुलानी झिमझिमानी आते आज जब इसाई भागवत कथा है ना कोई तीन तीन नए से माथे रखकर बस पड़ी प्रथम तो है झिमझिमा का आरंभ करें तापरे झुलझुला के आरंभ करें आप तृतीय में जब बने बसे ना हाथ पा छड़ी तो मुझे सुनी जाओ ऐसे ना आप करा एक तीन पी में लेके सावधान खा लोगे एक बार माँ कार्बन तेरी सुई के छे वही गाछ है ऊपर एक दिया काकी बस बता सुन चलो एक बार दिया काकी से देख लो माँ तो सुई के लो सीम ठाकुर का कथा बंद कर दी कहना दुनिया शब्द कर चला आमार कथा वो पूरी पूरा सुना हबे ना तो हम टिया पाकी भी हुंकार भर के आरंभ करे ये खूब भालो कथा और आगे की होलो तार पर की होलो असीम ठाकुर तो भोले बाबा दीदी कथा सुनाई दे आछे ने कथा सुना दे आछे अरे कथा सुना दे सुना दे जब हम शेष हो ही गए छे तब असीम ठाकुर आवाज के लिए जयकार मिले बोले श्रीमद वृंदावन बिहारी लाल की जय हो एक बार माँ पार्वती जगह गए छे बोले और पर की होलो बोले और पर की होलो बोले कथा तो विस्तार हो गए छे बोले आप तो माझ कहने सुए के चिला बोले की करे सुए के चिले तुम्हें तो माझ ना जो हुंकार कर चिले बोले ना मैं हुंकार कर दी एक बार सीम ठाकुर देख ले यही के भागवत कथा हो अमर कथा यदि यही अमर कथा के केवल सुने तेरी अमरत्व प्राप्त कर किंतु यदि कोई दुष्ट व्यक्ति सुने ये कथा ना किए हुए यही जगत के लिए हानिकारक है जने देख ले भगवान कपिल देव जखन तिनि निजे रे मां की एक ज्ञान दिले ना सचे की बोले बोले मां सावधान आमि जे तुम्हा के कथा सुनाला न अभक्ताय कथा चना तुम्हि अभक्त तेरे कथा सुना दो गीता में कृष्ण तिनि सही कथा बोलचे बोले अर्जुन तुम्हा के आमि जे ज्ञान दिए छी कथा रूपे आमि निजे एजने बोले ना हरि कथा है हरि कथा है हरि कथा है हरि अतव हरि कथा और हरि तादर मते कोनो पार्थक्य नहीं एजने सी ठाकुर देख ले यदि कोनो दुष्ट व्यक्ति कथा सुने अमरत्व प्राप्त करे दुनिया जने हानिकारक के कथा सुन लो फिर देखे कोई गाछे ऊपर एक टिया पाकी बसे कथा सुनो छे ए सी ठाकुर तन त्रिशूल उठिए ओके महाराज के पीछे दौड़ाता आरंभ करे हार और टिया पाकी के उड़ते ठाके उड़ते ठाके करत करत नी बद्रीनाथ चले गए छे सीम ठाकुर सही बद्रीनाथ पहुंच गए छे आर सही समय व्यास देवतिनी ओनार पत्नी भीतक आगे तिनी एई भागवत कथा श्रवण करा छे आर मां भीतक आ देखबे हेरे को मुंह करे कथा सुन छलो सेखाने टिया पाकी भी गिए सूक्ष्म रूप धारण करे ओई मुखर मध्यतिनी प्रवेश करे गिए छे सीम ठाकुर देखो टिया काटे लेना ने स्पेल बताए व्यास देव बोले सीम ठाकुर तुम पता थे के दौड़ी दौड़ी आसो तुम्हारा शरीर ठीक है कहां पे छे की पता थे के ले बोले अनर्थ हो गई छे बोले की होलो बोले कि टिया बाकी अमर कथा सुने लिए छे बोले अमर कथा माने की बोले जे सुने पे मरे बना बोले तुम्हें सत्य सत्य भोला सीम ठाकुर को भोला भोला है बोले सत्य सत्य तुम्हें भोला अरे तुम्हें नीचे ही कोड़ चले कथा बोलो अमर कथा यदि कोई अमर कथा में सुने वो अमर तो के प्राप्ति कर दिए तो इतिया का की कथा सुने छे कि ना बोले हां सुने छे बोले जब हम वो सुने छे वो अमर होले कि ना बोले अमर हो गए छे बोले तुम महाराज जी ने पिछले के दौड़ा छे सीम ठाकुर बोल ठीक तो बोल छे ए पर जत अमर तो ध्यान ही छिलो ना
এখন শিব ঠাকুর তিনি চিন্তা করছে ওই যে টিয়া পাখিটি কোন সাধারণ টিয়া পাখি হবে না, কেননা এই ভাগবত কথা সবাই রুচি হয় না। জন্মান্তরে ভবেত পুণ্যম তথা ভাগবত লভ্যম, যদি কোটি কোটি জন্মের সৌভাগ্য উদয় হয় তখন এই ভগবানের কথা তাকে ভাল লাগবে। অথবা ভগবানের কথা ভাল লাগবে না তাকে, দেখবে না সিনেমা থেকে তিন তিন ঘন্টা বসে দেখবে। কোন সিরিয়াল যদি আসে না সিনেমা থেকে কোন সিরিয়াল আসে ওটা কি সম্পূর্ণ মিথ্যা, ওইটা রূপক দিয়েছে সম্পূর্ণ মিথ্যা জিনিসটি, দেখবে চোখ ফেড়ে ফেড়ে তিন তিন ঘন্টা বসে যাবে। আর যদি গোবিন্দের কথাই বসে না আর এদিকে চুলকাতে আরম্ভ হবে কখনো শেষ হবে, শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না, কথা কখন উঠবো আর কখন উঠবো। হ্যাঁ, কারণ কি এই জন্য শিব ঠাকুর তিনি বলছে ইয়ে ভাগবত কথা শোনা তো সাধারণ বসে নয়, মানে হচ্ছে নিশ্চিত রূপে তিনি পূর্ব জন্মে পর পুণ্য কর্ম করেছে। এখানে শিব ঠাকুর সেখানে ধ্যানস্থ হলে, যেখানে ধ্যানস্থ হয়ে তিনি দেখলেন কে বলে সত্যি সত্যি এই টিয়া পাখিটি কোন সাধারণ টিয়া পাখিটি, বলে কে বলে প্রিয়া সুখশ্রী বৃষভানুজায়া পবিত্র চঞ্চো প্রিয় চুম্বনেনা একান্ত গগন রহস্য পাখি নিকুঞ্জ প্রাসাদ সদা নিবাসী। শিব ঠাকুর ধ্যান দেখলেন, কি দেখলেন, রাধারানী তিনটি টিয়া পাখি আছে, কয়টি টিয়া পাখি আছে, কি কি বলে একটি শুভা এটা বিচক্ষণা আরতি হলো মঞ্জুভাষী, রাধারানী তিনটি টিয়া পাখি ও আলাদা আলাদা কাজ করে, কিছু টিয়া পাখি আছে আজকে রাধা গোবিন্দের কোথায় নিকুঞ্জ লীলা হবে ওই টিয়া পাখিটি রাধা কৃষ্ণের কাছে খবর দিয়ে, কৃষ্ণ রাধারানীর কাছে রাধা কৃষ্ণের কাছে। একটি টিয়া পাখি আছে ও খুব মঞ্জুভাষী, খুব মিষ্টি মিষ্টি ভালো ভালো কথা বলে। আর একটা টিয়া পাখি আছে যখন রাধা গোবিন্দের লীলা হয় না ও উপরে ঘুরতে থাকে, কোথায় জটিলা গুটলা তো আসছে না, হ্যাঁ জটিলা গুটলা তো আসে না, যদি আসে না বলে জটিলা কুটিলা সাবধান হয়ে যাও। এই জন্য এই যে টিয়া পাখিটি কি টিয়া পাখি বলে নিকুঞ্জ প্রাসাদ সদা নিবাস, তিনি রাধারানী তিনি নিকুঞ্জ মন্দিরে তিনি নিবাস করতে, আর কখনো কখনো রাধারানী তিনি ওই টিয়া পাখিকে তিনি টালি করে দানা খাওয়াতেন, উনি বলতেন বলতো কৃষ্ণ কৃষ্ণ, তখন ওই টিয়া পাখিটি খুব মিষ্টি মিষ্টি ভাষায় বলতো কৃষ্ণ কৃষ্ণ। আর কখনো কখনো রাধারানী ওই টিয়া পাখিটিকে গোবিন্দর রূপে মনে করে, গোবিন্দর স্বরূপ মনে করে তাকে তিনি চুম্বন করতেন, যখন চুম্বন করতে ওই রাধারানী যে অধরা বৃষ্টি ওই টিয়া পাখির ঠোঁটের মধ্যে লেগে আছে। এই জন্য আমরা আগে শ্রবণ করব যেখানে 88,000 ঋষি যেখানে ছিল, 88,000 ঋষি 100 বছরে 200 বছরে 300 বছরে 500 বছরে সুখদেব গোস্বামী পিতার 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 পিতা, কিন্তু সেখানে যখন কথা শ্রবণ করলো তার মুখ থেকে এই সুখদেব গোস্বামী থেকে বলে কেন বলে এই সুখদেব গোস্বামী কোন সাধারণ তিনি টিয়া পাখি তিনি নন, রাধা রানী যিনি অধরা বৃন্দ যার মুখে লেগে আছে। আর রাধা রানী কে বলে বৈদগ্ধ সিন্ধ রনুরাগৈক সিন্ধ বাৎসল্য সিন্ধু রসিসান্দ্র কৃপায়ক সিন্ধ শ্রী রাধিকে স্ফুরতু মে হৃদিকেল সিন্ধু। যেরকম সপ্ত সমুদ্র আমরা শুনতে পাই, ইকু সমুদ্র, লবণ সমুদ্র, মধু সমুদ্র, সেইরকম এই সমস্ত সমুদ্র কার মধ্যে আছে বলে শ্রী রাধা রানীর মধ্যে আছে। এখানে রাধা শব্দের উল্টিয়ে দিন তো কি হবে বলো দেখি, রাধা রানী শব্দের উল্টিয়ে দাও কি হবে, আরে জোর বলো, অতএব তিনি রাধা রানী নন, তিনি হলেন কৃষ্ণ প্রেম সমুদ্রের ধারা, তিনি হলেন ধারা হলেন শ্রী রাধা রানী। শ্রীমতি রাধা রানী কি গীতারি গৌর প্রেমানন্দে হরি হরি ও। এখানে তিনি কোন সাধারণ টিয়া পাখি তিনি নন, শিব ঠাকুর তিনি দেখলেন যখন ভগবান রাম যখন অযোধ্যা ছেড়ে শিব ঠাকুর মাতা পার্বতীকে এই
अमर कथा सुना चे अमर कथा में व्यास देवर पत्नी भी गर्भ तेरी प्रवेश करे और कोई दिया बाकी भी की होए भाई सुखदेव गोस्वामी ध्यान दे तेरी समस्त कुछ दर्शन करे चे सत्यम सिंह जोगी जोगी महाजोगी देव देव स्वयं तेरी निजे बोल चे आमी ए भागवत कथा को जो प्राप्त करे चे जगदम्बा जगत जननी स्वयं माता देवी तिनी जेपर जते भागवत कथा सुनेनी तत दिनी पर्यंत शरीर त्याग दिए चलनी किंतु कखन शरीर त्याग बंद हलो जवन ए भागवत कथा श्रवण करले यदि अमराव यदि ए भागवत कथा श्रवण करी अमराव जगते से अमरत्व के अमराव प्राप्त करलो हिताई गौर प्रेमानंदे तब कथा अमृतम जो जे तुम्हारा कथा श्रवण करवे जगत में अमरत्व के प्राप्त करवे द्वितीय लाभ की बोले तप्त जीवन मन के बुझो तप्त जीवन माने की हमारा सबाय संसार दुखी क्यों संसार सुखी नहीं क्यों सुखी है सबाय दुखी क्यों शरीर थे के दुखी क्यों मन थे के दुखी क्यों सासुर थे के दुखी क्यों बहुमा थे के दुखी কেউ শ্বশুর থেকে দুঃখী কেউ পত্নী থেকে দুঃখী কেউ পতি থেকে দুঃখী কেউ কাজ থেকে দুঃখী কেউ পড়শ থেকে দুঃখী দেখবেন দুঃখী দুঃখী এই জন্য গোস্বামী তিনি বলছেন কই তন দুঃখী কই মন দুঃখী কই ধন বিনা রহত উদাস থোড়ে পড়ে সব দুঃখী সুখী কৃষ্ণ কা দাস এই জন্য সবাই দুঃখী किंतु जब ये भागवत कथा के श्रवण कर किया हुए जब तो दुख आछे ना समस्त दुख तुम्हारे नष्ट हो जावे समस्त दुख समाप्त हो जावे देखो मेरे प्रमाण देखो ये प्रमाण देखो हमारा बाड़ी पे सबाई दुखी दुखी की ना किन देखो दो घंटा खाने बसे थाके गए दो घंटा बाद तीन घंटा बसे थाके गए बाड़ी रे कोनो दुख कष्ट तुम्हारे मने आछे বলো বাড়ির কোন দুঃখ কষ্ট মনে আছে কি মনে নেই কিন্তু যখন শুধু এই গেট থেকে বাইরে বেরিয়ে যাবে শুধু গেট থেকে বাইরে বেরোবার সঙ্গে সঙ্গে যত সংসারে দুঃখ না পাহাড়ের মতো মাথায় চেপে যাবে বাড়িতে গেলে এই হবে বাড়িতে এই অসুবিধা বাড়িতে ওর সঙ্গে ঝগড়া বাড়িতে ওর সঙ্গে পরিণাম কিন্তু যত পর্যন্ত এই মন্দিরে আছে না বাসদেব গৌড়ীয় মঠে বসে আছে এই জন্য প্রভুপাদ তিনি বলছেন ওই গৌড়ীয় মঠ নয় প্রভুপাদ তিনি বলছেন আমি গোলক বৃন্দাবন থেকে আধারে নিকুঞ্জ মন্দির থেকে নিকুঞ্জ মন্দির থেকে মন্দিরকে আমি এই গৌড়ীয় মঠ রূপে আমি প্রকট করেছি প্রভুপাদ তিনি নিজে বলছেন অতএব গৌড়ীয় মঠ নয় আধারে নিকুঞ্জ মন্দির এইটা হলো অভিন্ন বৃন্দাবন ধাম হলো এইটা গোলক বৃন্দাবন হলো এই গৌড়ীয় মঠ तब तक जीवन द्वितीय लाभ हो जब तो दुख कष्ट आछे समस्त दुख कष्ट तुम्हारे दूर हो जाए तृतीय लाभ की बोले श्रवण अमंगल भागवत कथा श्रवण कर ले कखनो जीवन तो कखनो तुम्हारा अमंगल हो जाना सब समय तुम्हार मंगल ही हो श्रवण मंगलम है बोले आरती बोले कलमस अपहर भागवत श्रवण कर ले तुम्हारे जब तो प्रकार पाप आछे समस्त पाप गुलो नष्ट हो जाबे तुम्हारे समस्त पाप गुलो नष्ट हो जाबे आर यदि भागवत कथा बसे के छे ना अपना जाने ना कि भागवत कथा सुन ले की अभी किछु जाने ना किंतु भागवत कथा बसे के छे जाने नी के कत लाभ आछे अपना तरह का सुंदर कहानी सुना छी ये वाल्मीकि की कथा ये वाल्मीकि रामायण कथा मन के सुनो अपना सुनकर पाठ के यो बोल गए यदि अपना जाने ना के भागवत कथा की ना जेने सुने बसी छे ए जने वाल्मीकि की जहां पे ये वाल्मीकि की रामायण तेरी लिखे ए भागवत कथा बा रामायण कथा सुनार की फल तेरी से खाने बोले छे मन के सुनो बोले एक समय ए पृथ्वी पे एक राजा रानी सत्यवती और सुमति राजा रानी तारा ए भारत वर्ष का राजा रानी
কিন্তু রাজা রানী হওয়া সত্ত্বেও তাদের সেখানে রাম দরবার ছিল, তারা দুজনা পতি পত্নী নিজের হাতে গোবিন্দের সেবা করতেন। মায়েরা মন দিয়ে শোনা, আমরা যে গোবিন্দের জেনে মালা বানাই, গোবিন্দের জেনে সবজি অমান্য করি, গোবিন্দের মন্দির যে পরিষ্কার করি, এর কত মহিমা এখানে বলেছে। আমাদের কাছে যদি একটু বেশি টাকা পয়সা থাকে আমরা কি করব, একটা মন্দির করিও নিজে সেবা পূজা করবো না, এটা চাকর কে রেখে দেবো, আর নিজে কি করবো, নিজে মস্তি মারব, হ্যাঁ নিজে আনন্দ নেব, কিন্তু গোবিন্দের সেবা করব না। কিন্তু দেখুন গোবিন্দ সেবার কি মাত্র, তার রাজা রানী হয়েও নিজের হাতে ঠাকুরের জন্য মালা বানাতেন, ঠাকুরের মন্দির পরিষ্কার করতেন, ঠাকুরের পুজো করতেন, সব কিছু করতেন। আর কি করতেন, যখন বেশি সময় থাকতো না ওখানে, রাজা স্বয়ং তিনি রামায়ণ গ্রন্থ তিনি পাঠ করতেন, রানী সামনে বসে রামায়ণ শুনতেন। আর যখন বেশি সময় একটু হতো, দুজন এরকম মালা ছিল তাদের কাছে, ওই মালা দিয়ে বলে রঘুপতি রাধব রাজা রাম পতি পাবন সীতারাম প্রসাদ আছে না, এই যে গোবিন্দের কথা শুনছেন, এরকম তো মহত্ব শুনুন।
আমরা বাল্মীকি আশ্রমের কাছে থাকতাম, একদিন দেখলাম সেখানে অনেক লোক সেখানে জড় হইয়াছে। আমরা বললাম এত লোক এখানে জড় কেন হয়েছে? আমরা সেখানে গিয়েছি, গিয়ে দেখি সেখানে 9 দিন পর্যন্ত শুনলাম রামায়ণ কথা হবে, আর রামায়ণের কথা পরে সবাইকে প্রসাদ পাবে। আমরা তো প্রসন্ন হয়ে গেছি, 9 দিন তো আর খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই, আসো বস আর কথার পরে প্রসাদ পাবো। এখন 9 দিন আমরা তাকিয়ে থাকতাম কখনো কখনো শেষ হবে, আর কখনো প্রসাদটা হবে সব সময় আমরা তাকিয়ে থাকতাম, শুধু ওর জন্য কথায় বসতাম। আর কথায় বসলে কানে তো কিছু কথা যাবেই, যখন 9 দিন কথা শুনে প্রসাদ পেয়েছি কথা শেষ হয়ে গেছে। আমাদের দুজনের মৃত্যু হয়েছে, মৃত্যু হলে আমাদের জন্মদূত তো আমাদের ধরে নিয়ে গেছে নরকতে। যম মহারাজ বললেন চিত্রগুপ্তকে এর খাতাটা খোলো কত পাপ আর কত পুণ্য করেছে। চিত্রগুপ্ত বললেন মহারাজ এ তো কোনো পুণ্যই করে নাই, এ দুজন মহাদুষ্ট, উসকো পত্নী তোর পত্নী গলায় কি কেটে দিয়েছিল, আর ইয়ে তো মহা বদমাশ ছিল, যত প্রকার পাপ কর্ম করেছে। বলে একটু তো পুণ্য আছে, একটু দেখো ভালো করে। বলে হ্যাঁ একটু পুণ্য আছে, ওই রাম নবমী সময়ে বাল্মীকি আশ্রমে রামায়ণ কথা হচ্ছিল, এরা দুজন বসে রামায়ণ কথা শুনেছে, আর এই গোবিন্দের প্রসাদ পেয়েছে, ঠাকুরের প্রসাদ পেয়েছে। যখন চিত্রগুপ্ত এই বলেছেন, যম মহারাজ বলে খাতা নিয়ে আসো, আর যত পাপ গুলো সব কেটে দিয়েছে, যত পাপ গুলো আমাদের কেটে দিয়েছে, কেটে দিয়ে আমাদেরকে রমা বৈকুণ্ঠে পাঠিয়েছে। রমা বৈকুণ্ঠে জানেন তো, এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত একটি ব্রহ্মাণ্ড আছে, যেটি বৈকুণ্ঠ আছে, যার নাম হলো রমা বৈকুণ্ঠ। আমাদেরকে 100 বর্ষ পর্যন্ত আমরা সেই রমা বৈকুণ্ঠে যত ঐশ্বর্য ছিল সমস্ত ঐশ্বর্যকে ভোগ করি, ওর উপরে ব্রহ্মলোক এসেছি, সেখানেও 100 বর্ষ পর্যন্ত সেখানেও সমস্ত ঐশ্বর্যকে ভোগ করেছি, তারপরে স্বর্গলোকে ইন্দ্র ইন্দ্রাণী হয়েছি, সেখানকার সমস্ত ঐশ্বর্যকে ভোগ করেছি, ওর পরে এখানে পৃথিবীতে রাজা রানী হয়ে আপনি তো আমাদের ঐশ্বর্য দেখছে, সম্পূর্ণ পৃথিবী উপরে আমরা রাজত্ব করছে। এখানে আমার 4 জন্মের কথা মনে আছি, আছে যদি না জেনে শুনে, যদি সেই গোবিন্দের কথা শুনে ঠাকুরের কথা শুনে তার প্রসাদ পেয়ে যদি এত পুণ্য কর্ম এত সুকৃতি হতে পারে, এই জন্য আমরা দুজন পতি পত্নী সময় নষ্ট না করে দুজন নিজের হাতে ঠাকুরের সেবা করি, মালা বানাই, ঠাকুরের মন্দির পরিষ্কার করি, ঠাকুরের জন্য রান্না বান্না করি, এবং দুজন বসে রামায়ণ শুনি, দুজন বসে ভগবানের নাম জপ করি। এরপরে আর আমাদের আর জন্ম হবে না, এরপরে আমরা ঠাকুরের কাছে সাংকেত ধামে ভগবান নিত অযোধ্যাতে চলে যাবো। এই জন্য আপনারা যেখানে বাসুদেব গৌড়ীয় মঠে কথা শুনেছেন, উপরে একটা ক্যামেরা লাগা আছে না, তো ওই ক্যামেরাটা উপরে দেখুন, ও অটোমেটিক ক্যামেরা লাগানো আছে। কার ক্যামেরা জানেন? চিত্রগুপ্তের। চিত্রগুপ্ত মানে কি জানেন? চিত্র মানে হলো ফটো, গুপ্ত অর্থ হলো যিনি গুপ্ত ভাবে আমাদের সমস্ত ফটো গুলো নিয়ে যাচ্ছে। আর যখন উপরে যাবে না, যখন খাতা খুলবে দেখবেন বাসুদেব গৌড়ীয় মঠে বসে আপনারা এই ভাগবত কথা শ্রবণ করছে। এর যে ফল আপনারা চিন্তা করতে পারবেন না। এখানে কৃষ্ণ বলছে স্বল্প মপস্য ধর্মস্য ত্রায়তে মহাদভয়া, ভগবান যদি একটু কিছু করেছে এর ফল আপনারা চিন্তা করতে পারবেন না যে কি ফল পাবে। এখানে রাধা রানী তিনি কি বলছেন, শ্রবণ মঙ্গলম, যদি কেউ গোবিন্দের কথা শ্রবণ করে তার জীবনে মঙ্গলই মঙ্গল হবে। এখানে বলে মঙ্গল ভবন অমঙ্গল হরি ভগবানের কথা, বলে শ্রী যদি কথা শ্রবণ করে মোর পঞ্চম লাভ, বলে শ্রী শ্রী মানে কি টাকা, বুঝতে পারছেন তো? যদি কেউ গোবিন্দের কথা শুন না, ঘরে খুব মহালক্ষ্মী কৃপা হবে, লক্ষ্মী কোথায়, গোবিন্দের সেবা কাছে তো লক্ষ্মী আছে। এই জন্য শ্রী শ্রী মানে লক্ষ্মী, শ্রী মানে ঐশ্বর্য, শ্রী মানে শোভা, শ্রী মানে তোমার প্রশংসা, বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার প্রশংসা যাবে।
दामने जति के भगवान कथा श्रवण करे दामने खंडयति संसार रे जत्को प्रकार बंधन आछे समस्त बंधन तुम्हारे से सो जावे। एकने राधा रानी दीदी बोलछे एई भागवत कथा के जरा दान करे भगवत कथा जरा दान करे तादर मत दाता जगतार केउ नहीं। एजने भूरी दार जना जत जगत के सब के बड़ा दान बोलो जरा ऐ श्रीमद भागवत कथा के जगत दान करे तादर मत दानी जगत यार केउ नहीं। निताई गौर प्रेमानंद हरि हरि हरे कृष्ण हरे कृष्ण। देखो एक भागवत रे कथा जे महिमा ना दुईटी पुराण एसेछे एक हलो पद्म पुराण एक हलो स्कंद पुराण। एक दुई पुराणे भागवत रे कथा एसेछे। अपनी प्रश्न करबे एखाने अनेक प्रश्न आछे। प्रथम प्रश्न हलो ये पद्म पुराण जे स्कंद पुराणे भागवत रे जे महिमा एसेछे बोले भागवत कखन श्री व्यासदेव रचना करे हमारे आगे श्रवण करब तिनी जखन समस्त ग्रंथ के तिनी रचना करे फेले तब मने शांति पानी तखन नारद एसे तिनी ओनार मते की अभाव आछे बोले बोले यदि शांति पेते चाह भागवत रचना करो। एजने व्यास देवर अंतिम ग्रंथ होल भागवत एखाने प्रश्न करछे एर आगे स्कंद पुराण पद्म पुराण एर आगे तो रचना होई गे छे तो जब रचना होई गे छे पर जे ग्रंथ होलो तार महिमा आगे ग्रंथ की कर चले एखाने प्रश्न होछे। एजने एखाने बोलछे भागवत होल नित्य ग्रंथ भागवत होल नित्य ग्रंथ व्यास देवर ग्रंथ नय तिनि समाधि ते से ग्रंथ के दर्शन करे भागवत होले नित्य जेनो भगवत गीता तिनि नित्य किंतु जखन जखन दरकार है भगवान काके निमित्त करे ग्रंथ के प्रकाशित करे। ए जने भागवत होले नित्य ग्रंथ जेरकम कृष्ण तिनि बोल से जदा जदा ही धर्मस्य ग्लानिर् भवति भारत अद्भुतानव धर्मस्य तदात्मान सृजाम्यहम्। जरक भगवान कखन तिनी मत्स्य अवतार से तिनी वेद को उद्धार करे कुर्म अवतार से तिनी समुद्र मंथन के सहाय्य करे वराह अवतार पृथ्वी की तिनी उत्तोलन करे वामन अवतार बलि महाराज के ऊपर कृपा करे नृसिंह अवतार तिनी प्रहलाद ऊपर कृपा करे राम अवतार तिनी रावण के वध करे। एरकम भावे ए श्रीमद् भागवत ग्रंथ हलो साक्षात कृष्णावतार तिनि कृष्ण स्वधाम उपगते धर्म ज्ञानादि विषह कलौ नष्टा दृशा मेष पुराण अर्कौधनम पदतो। अतएव कलिजीवर कल्याण जने भागवत रूपे स्वयं कृष्ण इतिनि ए भागवत ग्रंथ रूपे तिनि प्रकाशित। ए जने दुईटी पुराणे एर महिमा एसे छे बल भैया भागवत जखन कृष्ण स्वरूप तार महिमा बुलार की दरकार छ किंतु बोल छे ना हमारे कलिजुग जीव ना कलिजुग रे जीव यदि कोन महिमा ना जानी ना और मते मन ही लगाव। ए जने सेखाने पद्म पुराण स्कंद पुराण भागवत रे महिमा कथा बोले छे हमारे मठ ते प्रवृत्त कर कर आमी एक जन विदेश के नी एसे संगे ये प्रभु हमारे अमेरिका के लिए एसे आर इनी एक्टर टू बांग्ला सीखे छे আপনাদের বাংলা ভাষা ইতিনি চেষ্টা করবেন আপনারা চেষ্টা করবেন ওনার একটু বাংলা আমি আমিও অবাঙালি আমি যেরকম ভেঙে ভেঙে বাংলা বলছি ওনার বাংলাটাও ওই রকম কিন্তু চেষ্টা করবে আপনারা এনার ভাবটাকে গ্রহণ করার জন্য। ঠিক আছে তিনিও একটু একটু বাংলা শিখেছেন তিনি আপনাদেরকে ওই পদ্ম পুরাণে কোথায় কিভাবে সেখানে ভাগবতের মহিমা আছে তিনি পদ্ম পুরাণ ইধার বলবেন पद्म पुराण तिनि पद्म पुराण अंतर्गत तिनि भागवत रे महिमा बोलवे हैं। देखो एरा विदेशी लोग है ओ गलाई देखन तुलसी माला पड़िया छे तिलक धारण करिया छे भगवान रे भजन कर छे अरे हमरा हिंदू होय भारत जन्म ग्रहण करी हमरा किछु कर चाहिए। एजने हम एजने दाल कराला मने ने के इनी इनार कथा सुने जाते अपना देर मध्ये एकटु भावना आले इटा कीर्तन करतो छोटा बेटी कीर्तन गाना बढ़िया से कीर्तन गाना।
ইনি একটু এটা হিন্দি কীর্তন করছে, এরপর ইনি একটু কথা শোনাবেন আপনাকে। हरे कृष्ण कमल में बसो I'm gonna make it.
Hare Ram, Ram Ram,
राम राम हरे हरे। सर्वाग्रे अस्मदीय गुरुपाद पद्म परमारतम श्री श्रीमद भक्ति वेदांत श्रीधर गोस्वामी महाराज चरण सरोजे आम श्रद्धा पुष्पांजलि अर्पण करी। तदुपरांत परम गुरुदेव वर्ग नित्य लीला प्रविष्ट ओम विष्णुपाद अष्टोत्तरशत श्री श्रीमद भक्ति वेदांत श्री नारायण गोस्वामी महाराज नित्य लीला प्रविष्ट ओम विष्णुपाद अष्टोत्तरशत श्री श्रीमद भक्ति वेदांत श्री वामन गोस्वामी महाराज नित्य लीला प्रविष्ट ओम विष्णुपाद अष्टोत्तरशत श्री श्रीमद भक्ति स्वरूप सिद्धांति गोस्वामी महाराज चरण सरोजे असंख्य कोटि धन्यवाद प्रणाम। समस्त गुरु परंपरा चरणी अरण असंख्य कोटि धन्यवाद प्रणाम करे। उपस्थित समस्त त्रिदंडी पादगण समस्त वैष्णव वैष्णवी हरि कथा श्रोत मंडली सबार चरणे हमारे जथा जो भी धन्यवाद प्रणाम। आज के श्रीमद भागवत कथा प्रथम दिवस और प्रथम दिवस यही भागवत कथा महात्म्य श्रवण करार विधान आछे। আপনারা হয়তো এই জগতে অনেকগুলো শিল্পী দেখবেন যারা খুব সুন্দর সুন্দর মূর্তি তৈরি করে, কেউ কেউ পাথর দিয়ে মার্বল দিয়ে ঠাকুরের মূর্তি তৈরি করে, কেউ কেউ কালী পূজার সময় দেখবেন মাটি দিয়ে খুব সুন্দর মার প্রতিমা তৈরি করে, কেউ কেউকে দেখবেন কাঠ দিয়ে, আমাদের জগন্নাথ দারু ব্রহ্ম সেটা তৈরি হয় কাঠ দিয়ে, মহাপ্রভুর বিগ্রহ দেখবেন। কিন্তু কেউ কেউ সন্ত বর্ণন করেন বলে ব্যাসদেব মত শিল্পী কোথায়ও দেখা যাবে না। তিনি এইরকম একটা মহান শিল্পী, তিনি ঠাকুরের একটা বিগ্রহ তৈরি করলেন যেটা শব্দ ব্রহ্ম দিয়ে তৈরি হয়েছে। এটা ভাগবত গ্রন্থ যেটা আমরা আজকে শ্রবণ করার সুযোগ পাচ্ছি এটা কি বলে, তেনে অয়ং বাংময় মূর্তি প্রত্যক্ষা বর্ধতে হরি। এটা হচ্ছে বাংময় মূর্তি, শব্দময় মূর্তি। এটা শ্রীমদ ভাগবত গ্রন্থ যেটা আমরা শ্রবণ করছি এটা ঠাকুর থেকে অভিন্ন, কৃষ্ণ থেকে অভিন্ন। এটা হচ্ছে শব্দময় মূর্তি ব্যাসদেব দ্বারা রচিত। এইবার ব্যাসদেব মূর্তি তৈরি করে দিয়েছেন কি প্রাণ প্রতিষ্ঠা হওয়ারও দরকার? সন্তরা বর্ণন করছেন, সাধুরা বর্ণন করে বলে যখন কৃষ্ণ ভগবান কৃষ্ণ এই ধরাধাম ছেড়ে নিজের ধাম যাচ্ছিলেন তার আগে উদ্ধবকে যখন তিনি ভাগবত জ্ঞান তত্ত্ব জ্ঞান দিচ্ছেন সেই সময় উদ্ধব কি দেখলেন বলে এক স্বরূপে ভগবান নিজে ধাম চলে গেছেন কিন্তু আর এক স্বরূপে কৃষ্ণের যতটা তেজ ছিল ওই তেজ এই শ্রীমদ ভাগবত গ্রন্থ মধ্যে প্রবেশ করে নিয়েছেন। সেটাই হয়ে গেল প্রাণ প্রতিষ্ঠা। সেই জন্য এই ভাগবত গ্রন্থকে কৃষ্ণ থেকে অভিন্ন জানতে হবে, অভিন্ন মানতে হবে। আমাদের পদ্মপুরাণ মধ্যে বর্ণন করা হয়েছে পাদো যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুরীয় কথিত যদুরু নাবেস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দোর্যুগলম তথাঞ্চ ভাগবতের মাহাত্ম্য
দু কথার মাধ্যমে বর্ণন করা হয়েছে। আমরা চেষ্টা করব দুটি কথা আজকে শ্রবণ করার। এক সময় কি হয়েছিল, নারদ ঋষি তিনি এই মর্ত জগতে ভ্রমণ করতে করতে গিয়েছেন বদ্রিক আশ্রম, যেখানে বদ্রী নারায়ণ বিরাজমান। ওই বদ্রিক আশ্রমে ভ্রমণ করতে করতে তার দেখা হয়েছে চতুসন সঙ্গে। চতুসন যখন নারদ ঋষিকে দেখেছেন, সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করেছেন, বলে নারদ ঋষি আপনার মুখটা দেখে এরকম লাগছে আপনি অত্যন্ত চিন্তিত, কি হয়েছে, আপনার মুখটা এত মলিন কেন, এত দুঃখী ভাব কেন? নারদ ঋষি বলতে লাগলেন, বলে আপনি ঠিক ভেবে নিয়েছেন, আমি অত্যন্ত দুঃখী আর আমার দুঃখের কারণটা আমি নিজেও বুঝতে পারছি না। আমি সৎসঙ্গের প্রেমী, আমি সৎসব সময় সৎসঙ্গ করার জন্য এইদিকে ওইদিকে ঘুরে বেড়াই, কিন্তু আমি যখন এসেছিলাম এই ভারত ভূমিতে, ভারত ভূমি সাধারণ ভূমি নয়। আপনি যদি একাদশ স্কন্ধ পড়ে দেখবেন, একাদশী স্কন্ধে বর্ণন করা হয়েছে এই ভারত ভূমিতে জন্ম নেওয়ার জন্য দেবতারাও অপেক্ষা করে, স্বর্গলোকে যে দেবতারা আছে তারাও অপেক্ষা করে আমরা কখন এই ভারত ভূমিতে, ভারতবর্ষে আর এই ধন্য কলিযুগে জন্ম গ্রহণ করব। সেই জন্য ভারত ভূমিকে অত্যন্ত পুণ্য ভূমি মনে করে আমি এসেছিলাম ভারত ভূমিতে, কিন্তু জায়গায় জায়গায় গিয়ে দেখলাম কোথায়ও শান্তি নেই। নারদ ঋষি বলছেন, আমি আগে গিয়েছিলাম তীর্থস্থানে, কোথায় কোথায় গেলাম, বলে পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম। সব তীর্থস্থানে ভ্রমণ করে করে দেখছি কিন্তু সেখানেও শান্তি পেলাম না। বলে কেন, বলে পাখিন বিনা নিরস্তি সন্তা, সেখানে যে সাধুরা থাকছে ধামবাস করছে তার মূল উদ্দেশ্যটা হচ্ছে কি রকম যজমান যারা আসছে তার কাছ থেকে টাকা কোন রকমে নিয়ে নেই, তাদেরকে ভয় দেখিয়ে তাদেরকে নানা রকমের কথা বলে আর কি রকম ধন উপার্জন করবো, সেটাই এখন সাধুদের উদ্দেশ্য হয়ে গেছে। আর সেখানে সাধুরা যারা থাকছে ভজন করার উদ্দেশ্য নিয়ে নয়, শুধু উদার ভরণ, এই পেটটা কিরকম ভরবো সেটাই তার উদ্দেশ্য। আমি ভাবলাম যে সাধুদেরকে বাদ দাও, গৃহস্থ ভক্ত তাদের বাড়িতে গিয়ে দেখবো, কিন্তু সেখানেও শান্তি নাই। কেন, বলে সেখানেও তরুণী প্রভুতা গেহে শালক বুদ্ধিদায়ক, সেখানে ঘরের মা যেটা বলছেন সেটাই মানে মায়েদের প্রভুত্ব হয়ে যাচ্ছে বাড়িতে। যদি মা বলে দিল বলে দাঁড়িয়ে যাও, স্বামী দাঁড়িয়ে থাকে, যদি মা বলছে বলে বসে যাও, স্বামী তাহলে বসে যায়, যেটা মা অর্ডার করে দিল সেটাই হচ্ছে হয়ে গেল সুপ্রিম কোর্টের আদেশ, পালন করতেই হবে। তরুণী প্রভুতা গেহে শালক বুদ্ধিদায়ক, সারা বাংলায় সারা বলে তো, সারা বাড়িতে এসে আর সবকা সবাই সবাইকে মন্ত্রণা দিচ্ছে। সেই জন্য বাড়িতে গৃহস্থ ভক্তের বাড়িতেও দেখলাম সেখানেও শান্তি নেই, কিন্তু আমি ভাবলাম যে বৃন্দাবনে যাই। কেন, এই যে বৃন্দাবন তো ঠাকুরের লীলা ভূমি, ঠাকুর সেখানে খুব সুন্দর সুন্দর লীলা করেছেন, তা বৃন্দাবন ভূমিতে গিয়ে ওখানে নিশ্চিত রূপে যমুনা নদী কলকল রূপে প্রবাহিত হচ্ছে, সেখানে ঠাকুরের লীলা ভূমিতে গিয়ে আমার হৃদয়ে শান্তি পাব, সেটা ভেবে আমি বৃন্দাবনে যখন এসেছিলাম বৃন্দাবনেও একটা আশ্চর্য ঘটনা দেখলাম। বলে কি, বলে আমি দেখলাম একটা উচ্চ রত্ন সিংহাসন উপরে একটা যুবতী, 20 বছরের 18 বছরের সুন্দর যুবতী, রত্ন আভূষণ দিয়ে তার সুন্দর শৃঙ্গার হচ্ছে, কিন্তু সে কান্নাকাটি করছে, তার পিছনে অনেক দাস দাসিয়া, কেউ চামর ব্যঞ্জন করছে, কেউ পাখা চালাচ্ছে, কেউ বিজ্ঞান নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ ওকে জল প্রদান করছে, কিন্তু তাইও সে মেয়েটা কান্নাকাটি করছে। সে যুবতী তার চোখ থেকে জল ভাসিয়ে যাচ্ছে আর তার সামনে দুটো বৃদ্ধ, দুটো বয়স্ক পুরুষ তার শুয়ে আছে, মূর্ছিত পড়ে আছে। আমি ভাবলাম যে কান্নাকাটি থেকে সাধুদের কি প্রয়োজন, আমি তো পালিয়ে যাই এখান থেকে। আমি যখন যাচ্ছিলাম ওখান থেকে, সেই সময় ওই যুবতীটা বলতে লাগলো, বলে কি, ভোগ সাধু শরণম তিষ্ঠাম মচ্চিন্তাম বিনাশয়া দর্শনম তব লোকস্য সর্বথা অগহরম পদম। ও যুবতীটা বলছে, বলে ভোগ সাধু শরণম তিষ্ঠাম, সাধু বাবা একটু দাঁড়াও, কোথায় পালিয়ে যাচ্ছেন আপনি, আপনি দাঁড়ান, আরে আপনার মতো সাধুদের দর্শন তো অনেক ভাগ্যের কথা, যাওয়ার আগে আমার সমস্যাটা একটু প্রবলেম, আমার প্রবলেমটা সলভ করে যান, সমস্যা সমাধান করে যান, কোথায় যাচ্ছেন,
বলে আমি জিজ্ঞাসা করলাম কাশি তো তুমি কে তখন ওই মেয়েটা বলতে লাগলো অহম ভক্তির ইতি খ্যাতা এমো মে তনয় মত জ্ঞান বৈরাগ্য নামানো কাল যোগে ন জর্জর সে মেয়েটা বলতে লাগলো আমার নাম হচ্ছে ভক্তি অহম ভক্তির ইতি খ্যাতা লোক আমাদেরকে ভক্তি নামে আমার খ্যাতি আমাকে ভক্তি নামে সব জানে বলে ঠিক আছে আরে তুই তো বয়স্ক পুরুষ যে তোমার সামনে শুয়ে আছে মূর্ছিত পড়ে আছে এরা কে বলে জ্ঞান বৈরাগ্য না মানো কালযোগে ন জর্জর এই দুটি হচ্ছে আমার ছেলে আর কালযোগের প্রভাবে তারা বয়স্ক হয়ে গেছে তারা বার্ধক্য প্রাপ্ত করে আর এখানে মূর্ছিত পড়ে আছে নারদজি অত্যন্ত আশ্চর্যচকিত হয়ে গেলেন বলে সে কি মা তরুণী মা খুব জওয়ান হয়ে আর রত্ন সিংহাসন উপরে বসে আছে আর ছেলেরা বয়স্ক হয়ে আর সামনে শুয়ে আছে মূর্ছিত পড়ে আছে এরকম কখনো হয় কখনো হয় না ছেলেরা যেরকম বাড়বে সেরকম তদ্রূপী মায়ের বয়সও বাড়বে মাও বার্ধক্য প্রাপ্ত করবে কিন্তু এখানে এক পূর্ণ রূপে বিপরীত দেখা যাচ্ছে মা তো তরুণী খুব নবযৌবন প্রাপ্ত হয়ে রত্ন সিংহাসন উপরে বসে আছে আর ছেলেরা দুইজন শুয়ে পড়ে আছে বার্ধক্য জরা জীর্ণ তখন নারদজি জিজ্ঞাসা করলেন যে এই অবস্থা বলো কি করে তোমার তুমি তো অনেক যুবতী তোমার তো নবযৌবন কিন্তু তোমার ছেলেরা এত বয়স্ক হয়ে গেল কি করে তখন ওই যুবতী অত্যন্ত দুঃখিত হয়ে বলছে উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে কথা বলে আমার জন্ম হয়েছিল দ্রবিড় দেশে আপনারা দক্ষিণ ভারত যদি এখনো গিয়ে দেখবেন সেখানে অনেক ভক্তিমান লোক আছে ভক্তি দেবীর সেটা হচ্ছে প্রাদুর্ভাব স্থলী সেটা হচ্ছে ভক্তি দেবীর আবির্ভাব স্থলী ভক্তি দেবীর সেখানে জন্ম নিয়েছে ভক্তি দেবী এখানে বলতে লাগছেন বলে উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধি কর্ণাটকে কথা আমি যখন কর্ণাটকে এসেছিলাম তখন আমার বৃদ্ধি হলো জন্ম নিয়েছিলাম দক্ষিণ ভারতে কর্ণাটকে এসে একটু বৃদ্ধি হয়েছে কোচিত কোচিত মহারাষ্ট্রে গুর্জরে চিন্তাম কথা মহারাষ্ট্রে যখন এসেছিলাম তখনও আমাদেরকে আমাকে কেউ কেউ আদর দিয়েছে কিন্তু যখন আমি গিয়েছি গুজরাট আপনারা গুজরাট গিয়েছেন আগে গুজরাট পূর্ণরূপে নাস্তিক দেশ ছিল ভক্তি দেবী যখন ওই গুজরাট দেশে প্রদেশ প্রবেশ করেছে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওনার জীর্ণতা এসে গেল বার্ধক্য এসে গেল আর ভক্তি দেবী বলছে বলে গুজরাট এমন একটা ভূমি ছিল সেখানে সমস্ত নাস্তিক লোক যদি কেউ সাধু ওখানে প্রবেশ করে নিত না ওকে যে পর্যন্ত তাড়িয়ে না দেয় এত আর পিছনে লাগতে সবাই মাথায় শিখাটা রেখেছেন বলে ও মানে হচ্ছে এটা তোমার এরিয়ান সিগন্যাল ক্যাচ করার জন্য রেখেছো না মাথায় যে ললাট উপরে তিলক দেখছে তিলক দেখে কি পাখি কোনো কি বিষ্ণা করে নিয়েছে নাকি কি তোমার তিলকটা দেখা যাচ্ছে গলায় কণ্ঠি যদি দেখে নেয় তাহলে এই কার্ডটা কেন পড়েছো তোমার পড়ার জন্য আর কিছু পাও নেই রত্ন যে পর্যন্ত সাধুকে তাড়িয়ে না দেয় ওখান থেকে ওর পিছনে লাগবে সব কেউ সেই জন্য গুজরাট অত্যন্ত নাস্তিক দেশ ছিল কিন্তু এখন যদি গিয়ে দেখবেন গুজরাটে অনেক ভক্তিমান লোক থাকে আমাদের সাধুরা প্রশ্ন করে বলে এটা হলো কি করে আগে পূর্ণরূপে নাস্তিক ছিল এখন অনেক ভক্তিমান পূর্ণরূপে বিপরীত অবস্থা হয়ে গেল কি করে উত্তর দিচ্ছেন বলে সেখানে খুব বড় বড় সাধুরা জন্ম নিয়েছে আপনারা বল্লভাচার্যের নাম শুনে থাকবেন বিঠলনাথ তুকারাম এই বড় বড় সন্ত সাধু তারা ওই গুজরাট ভূমিতে জন্ম নিয়েছেন আর যে ভূমিতে যেই স্থানে একজন সাধু জন্ম গ্রহণ করে বৃন্দাবনদাস ঠাকুর বলছেন তাহার প্রভাবে কোটি যোজন নিস্তারে চৈতন্য ভাগবত পড়ে দেখবেন বৃন্দাবনদাস ঠাকুর বলছেন সাধুদের জন্ম যদি কোথায় হয়ে যায় সেই স্থানের এত মহিমা কোটি যোজন নিস্তার হয়ে যায় একটা সাধু যদি ওই ভূমিতে দাঁড়িয়ে নৃত্য করে ওই নৃত্য করার সঙ্গে সঙ্গে যখন ওই হাত তুলে স্বর্গলোকে দেবতাদেরও কল্যাণ হয় ওই সাধুর দৃষ্টি যত দূর পর্যন্ত যাচ্ছে তত দূর সমস্ত কল্যাণ সেই দৃষ্টি ছড়িয়ে দেয় তার নৃত্য দেখে দেখে যে কেউ দর্শন করে তারও মঙ্গল হবে এত মহিমা এক সাধু জন্ম নেওয়া সেই জন্য গুজরাট এই বিষ্ণু মহারাজ এখানে ছিলেন দেখুন ওই এক সাধুর প্রভাব কি কত লোকদের ভক্ত বানিয়ে দিয়েছে তাহলে বেজাম দর্শন দেওয়া তার জন্য আপনারা এখানে এসেছেন যেহেতু ভক্তরা কিন্তু এই মাঠে আমাদের ভক্তি প্রজ্ঞা
श्री केशव गोस्वामी महाराज की स्थापन करे एवं परवर्ती समय हमारे श्रीधर महाराज कहा सही जन साधुर जन्म हुआ है तो प्रभाव गुजरात भूमि है उनको भक्तिमान हो गए थे। भक्ति देवी बोलते लागले बोले आमी जब वृंदावन एसी वृंदावन भूमि है तो प्रभाव वृंदावन से संयोगा पुनस्त्वम तरुणी नवा धन्य वृंदावन प्रेना भक्ति नृत्यति यत्र च। भक्ति देवी बोलते बोले आमी वृंदावन भूमि ते आसार संगे संगे आमी नवयौवन के प्राप्त करे छे केनो बोले वृंदावन भूमि होचे ठाकुरेर लीला भूमि ठाकुर सेखाने खूब सुंदर सुंदर लीला करे छे। आपनारा होय तो मीराबाई भजन सुने थाकबेन आली मोहे लागे वृंदावन नी को आली मोहे लागे जयति जगति माया यस्य काया धवस्ते
वचन रचनमेकं केवलं चातुलय ध्रुव पदमपि यातो यत्कृपातो ध्रुवोऽयं सकल कुशल पात्रं ब्रह्मपुत्रं नतास्मि। हे ब्रह्मपुत्र नारद, तुम्हार जय हो, तुम्हार जय हो, तुम्हार जय हो। अरे तुम्हार वचन ऊपर विश्वास करे और कायादु पुत्र प्रहलाद से भक्तदेर मध्य शिरोमणि हो गए। हमरा बोली तो भक्त श्रेष्ठ श्री प्रहलाद महाराज की। अरे अपनार वचन ऊपर विश्वास करे पांच बछरेर ध्रुव महाराज तार छह मासेर मध्य भगवत दर्शन हो गए। আপনার মহিমা তো আমি গান করতে পারবো না, আপনার জয় হো জয় হো। আপনি দয়া করে আমার ছেলের উপরেও কৃপা করুন। আমার এই বয়স দুটো ছেলে জ্ঞান আর বৈরাগ্য, তাদেরকেও নবযৌবন প্রাপ্ত করান। যদি আপনি এইটা করে দেবেন আমি প্রণ নিচ্ছি, আমি আপনাকে বিশ্বাস জানাচ্ছি আমিও সবার হৃদয়ে নিত্য নিরন্তর রূপে বসে থাকবো, এই স্থান ছেড়ে আমি কোথায়ও যাব না। নারদজি সেই সময় অনেক বেদ পুরাণ ইতিহাস সব গান করতে লাগলেন। ज्ञान वैराग्य मूर्छाटा भंग करार जन्ना उनार काने सब वेद पाठ कर लें, पुराण पाठ कर लें, उपनिषद वेदांत सूत्र गीता पर्यंत तो पाठ कर दिले। किंतु गीता जब हम ज्ञान वैराग्य श्रवण करे छे एक तो चेतनता प्राप्त होलो, मूर्छाटा भांग लो किंतु सही मूर्छाटा स्थिर रहिलो ना। गीता शेष होवार संगे संगे धड़ाम करे तारा आबार मूर्छित हो गेलो। नारद जी मने कर छे बाबा से की गीता साधारण नय, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্ম বিনিস্তৃত। আরে ঠাকুরের মুখ থেকে যে বাণী বের হয়েছে সেটা সাক্ষাৎ গীতা। এইটা শ্রবণ করার পরেও জ্ঞান বৈরাগ্যের মূর্ছা ভাঙল না। তারপরে তিনি মনে মনে ভাবছেন যে তার এখন কি করব। সেই সময় আকাশবাণী হয়েছে, আকাশবাণী হয়েছে, আকাশবাণী বলে বলে দেখো নারদ বাবা তুমি একটা সৎকর্ম করো, এই সৎকর্ম করলেই জ্ঞান বৈরাগ্যের মূর্ছা ভেঙে যাবে। নারদজি মনে মনে ভাবছে যে এ পর্যন্ত কি আমরা অসৎ কর্ম করছিলাম, আরে বেদ পাঠ পুরাণ পাঠ সেগুলো কি সৎকর্ম নয়? বলে একটা সাধুকে জিজ্ঞাসা করলেই ও বলবে সৎকর্মটা কি, আসল সৎকর্মটা কি। নারদজি সেই জন্য একটা সাধুকে খোঁজ করতে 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 এসছেন বদ্রিকাশ্রম। বদ্রিকাশ্রম সেই সময় চতুসন সঙ্গে দেখা হয়েছে আর চতুসনকে সেই সব কথাগুলো বর্ণন করে দিলেন। চতুর্সন এই সময় নারদ জি কে বোঝাচ্ছেন, বলে নারদ বাবা আপনার মনে নাই, আরে ব্যাস দেব কে আপনি নিজেই তো বুঝালেন কি ভাগবত গ্রন্থ রচনা করার পরেই ওনার মনে শান্তি হবে। আপনি এই পর্যন্ত বেদ পুরাণ উপনিষদ গীতা সব কিছুর পাঠ করেছেন, কি ভাগবত পাঠ করলেন, ভাগবত কথা কি তাদের শোনালেন? যদি ভাগবত কথা শোনান নি তার মূর্ছা ভাঙবে কি করে? নারদ জি প্রশ্ন করতে লাগলেন যে একটা সংশয়, বলে কি? बोले भागवत की सर्व वेदांत सारम ही श्रीमद् भागवतम इष्यते तदर सामृतस्य तृप्तस्य नान्यत्र स्यादृति क्वचित्। ऐ भागवत ग्रंथ होचे सर्व वेदांत सार, समस्त वेद इतिहास पुराण यदि सार रूपे ग्रहण करबेन ताले सेटा होबे भागवत। আমি যদি সমস্ত বেদ পুরাণ ওদেরকে শুনিয়ে দিয়েছি তাহলে ভাগবতের আর আলাদা রূপে শ্রবণ করার দরকার দরকার তো হবে না। সেই সময় চতুর্সন খুব ভালোভাবে তাকে বুঝাচ্ছেন, আপনারাও মন দিয়ে শুনুন, ভাগবত গ্রন্থ কেন সর্বশ্রেষ্ঠ। চতুর্সন নারদজিকে বুঝাতে লাগলেন, বলে যদি কেউ আখের রস খাচ্ছে আর আখের রস খেয়ে মনে মনে ভাবছে এটা তো অনেক মিষ্টি, কালকে যখন বাড়িতে পায়েস রান্না হবে চিনির বদল আমি এই আখের রস দিয়ে দেব, কাজ হবে? কাজ হবে? যদ্যপি চিনি ওই আখের রস দিয়ে তৈরি কিন্তু চিনির কাজ চিনি করবে, আখের রস করবে না। যদি কেউ মনে করে যে ঘি তো দুধ দিয়ে তৈরি হয়, একটা প্রদীপ জ্বলছে ওই প্রদীপের মধ্যে ঘির বদল আমি দুধ দিয়ে দেই, কাজ হবে? প্রদীপ যখন জ্বলছে তার জন্য দুধ নাই ঘির দরকার, যদ্যপি ঘি দুধ দিয়ে তৈরি। যদি কেউ মনে করে যে আম্রফল খেয়ে আম খেয়েছে আম খেয়ে অনেক মিষ্টি লাগলো, যদি কেউ মনে করে যে আম ফল যদি এত মিষ্টি এর গাছ পালা আদি ওগুলো কত মিষ্টি হবে, গিয়ে একটা পাতা যদি মুখে দেবে মিষ্টি লাগবে? মিষ্টি লাগবে না। ঠিক তদ্রূপ
भागवत ग्रंथ यद्यपि सर्व वेदांत की तैयारी हुए छे समस्त वेद देर सार हो छे श्रीमद भागवत किंतु जे रूप खीर काज दूध करबे ना चीनीर काज आखिर रस करबे ना आम्र फलेर काज काज करबे ना ठीक तद्रूप भागवतेर काज समस्त वेद पुराण दिए हबे ना निताई गौर रे मानत रे हरि हरि को एतो सुंदर भावे जगत चतुर्सर नारद जी के बुझावे नारद बाबा अत्यंत अवाक हो गए बाबा रे आप तो शक्ति कथा बोल छे आमी एखोनि गिये आर चतुर्सर के आर ज्ञान बैराग्य के एई भागवत कथा श्रवण करातो किंतु नारद जी ओ सिखाने चतुसन आर साधु संगेर महिमा जाने छे महिमा गान कर छे केनो के जदी साधु संग प्राप्त ना हो तो जदी चतुसनेर संगे साक्षात्कार ना हो तो नारद जी ओई कथा का पूछते पाते ना उनी बोल छे भाग्योदयेन बहुजन्म समर्जितेन सत्संगम च लब्धे पुरुषो यदा अनेक अनेक भाग्य जबन उदय होए एक जन्म नहीं कोटि जन्मे जदी थाके लियो भाग्य तखन केओ एई भागवत कथा साधु संग ते आस्ते पारे सही जनना नारद जी चतुर्सन के बोलचे पर आपने एक भागवत पाठ का श्रवण करा आमी एखोनी भक्ति ज्ञान और वैराग्य तीन के देखे देवो स्मरण करे देवो स्मरण करण संगे संगे तारा इसे जावे और आपने एक भागवत अनुष्ठान का आरंभ करो बोले हमें कुथाए बोले हरिद्वार अनंत धाम घाटे सेकंड चले आसुन ओ हरि बद्रिकाश्रम थे के तारा नेमे इसे हरिद्वार और हरिद्वारे अनंत नामे घाटे सेखाने एक भागवत अनुष्ठान आरंभ होवे যখন আগে দেখুন এই মোবাইল ফোন টেলিগ্রাম এই সব তো ছিল না কিন্তু সাধুদের এত শক্তি ছিল যখন সমস্ত সাধুরা জানতে পেরেছেন যে চতুর্সন ভাগবত অনুষ্ঠান আরম্ভ করবে আর নারদজি সেখানে সাক্ষাৎ শ্রোতা ভক্তি জ্ঞান আর বৈরাগ্য তারা শ্রবণ করবে সমস্ত সাধুরা চলে এসছে আজ সমস্ত সেখানে একত্রিত হয়ে গেছে হরিদ্বার আর যারা যারা আসেন এই গৃহস্থরা ভৃগু ঋষি কি করলে সব জায়গায় গিয়ে সবার বাড়িতে গিয়ে গিয়ে বলছেন বলে শুনেছো চতুর্সন ভাগবত পাঠ করবে ভাগবত অনুষ্ঠান হচ্ছে চলে আসো বলে আমার বাড়িতে নেই দুঃখ বলে চিন্তা নেই ভাগবত কথায় আসো সব কিছু হয়ে যাবে বলে আমার বাড়িতে টাকা পয়সা নেই চিন্তা নেই ভাগবত কথায় আসো লাকিও পেয়ে যাবে আমার ছেলে নেই চিন্তা নেই ভাগবত কথায় আসো নানা রকমের প্রলোভন দিয়ে সমস্ত গৃহস্থদেরকে নিমন্ত্রণ করে করে ভৃগু ঋষি ও সমস্ত ভাগবত কথাতে সবাইকে ডেকে দিয়েছে আর এখন চতুর্সন তো সেখানে भागवत कथा महिमा गान करछे सदा सेव्यम सदा सेव्यम श्रीमद् भागवती वार्ताम् यस्य श्रवण मात्रेण हरिश्चित्तम् समाश्रये आगे श्रवण करेछि आमरा एई भागवत कथा शुधु सात दिन बा एक मास दो मास श्रवण करार विषय नय सदा सेव्यम सदा सेव्यम जे निजे जीवन के भागवतमय करे नियेछेन ताराई सर्वश्रेष्ठ যখন এই মহিমা মাত্র চতুর্সন গান করছেন সেই সময় কি দেখলেন বলে সেখানে ভক্তি জ্ঞান আর বৈরাগ্য নৃত্য করতে করতে নব যৌবন কে প্রাপ্ত হয় আর সেখানে উপস্থিত ভক্তি সুতৌতো তরুণো গ্রহীত্বা ভাগবত
পেতে পারবে সেই সময় চতুষ্ণ উত্তর দিচ্ছেন বলে পাপীর কথা ছেড়ে দাও ये मानवा पाप कृतस्तु सर्वदा सदा दुराचार रता विमानवा रोगा निरता कुटिलश्च कामिना तप्ताहय के नकलो नंतिने चतुर्थ बोलचेन पूरे जिनी जीवने पाप छाड़ा आर कोनो काज करें नी ये मानवा पाप कृतस्तु सर्वदा सदा दुराचार रतावी मार्गा पु संपूर्ण जीवने सुधु दुराचार मद खावा मांस मांस खावा डिंग खावा आर अन्य अवैध रूपे स्त्री संग करा आर जुआ खेला ए सब जे काज करे छे अनियति पूर्वक क्रोध अग्नि से सारा अतिभूत आछे ताराओ जनी ए सप्ताह परायण भागवत कथा श्रवण करे तादेरो उद्धार हो जावे बरोशी भागवत कथा अमृतम की हरे कृष्णा आ देखो आज के कथा के हमरा ए खाने विश्राम दो कल के ये धुंधुकारी गोकर ने की पर उधार हो माने धुंधुकारी इतो बड़ो पापी छिलो जान माने गया पिंडे दियो तार उधार हो गई बोले एक बार के ना हमारे नाम यदि 100 बार यदि पिंड दिए तब वो हमारा मुक्ति हो ना किंतु ये भागवत कथा से मुक्ति दिए छे एजन काल के हमारा ये सब कथा श्रवण करबो अपना गुरु नो बांग्ला के कर बोल लगे से हो भाग बांग्ला बोले छे अपना के ताली बजा दे के ताली बजा दे हां देखो हरे कृष्णा हां ए जे हमारे चले थी इनी खूब भालो चाकरी प्राय 1.5 लाख टका महीना चिलो 1.5 लाख टका रियल महीना चिलो किंतु जीवे कल्याण हो सबाई जगत के भगवान ने भक्ति करो एजेले तिनी के आटम तक कंपनी के तिनी काज करते सब तेरे इंजीनियर के किंतु जीवे कल्याण और जगत तिनी चाकरी के छेड़ दिए बोले जगत आदमी हमारे सनातन धर्म जाते प्रचार है हमारे हिंदू धर्म जाते जगत प्रचार है एकने सब छेड़े दिए भक्ति से जाए नहीं करे एवं तिनी जे हमारे लिए किया कष्टा राचे जरा इखोन लेखा बड़ा चले आचे देखो ये अपना तो अपना तेरे मुझे संस्कार आचे आगे देखी कि तू देखो ये देखो जरा किया के छेले मेरे आचे ना इरा खूब खराब रास्ता गया चे इरा विदेश के भलो कर चे कि तो हमारे भारतीय संस्कृति के रूप भलो कर चे ना एजने हमारे किन्हीं कोई यंग छले जा रहा आचे तादर जने भी क्लास दी सांत बर हैप्पीनेस डज गट एग्जिस्ट हुआ माई सुप्रीम पर्सनल जब डज है ये सब एक एक सब्जेक्ट के ऊपर है इनी क्लास दी एक मुझे देखा ने हमारा चिंता कर ये कर वो अपना तेरे जब तो यंग स्टार आचे यंग छले आचे कोई तादर के एक आवादा समय दिवे तादर के क्लास दिवा है तादर के इंग्लिश दिए साइंस दिए उधर के तिनी बुझाते चार एजने अपना तेरे आना समय ना हमारा पर कर को कौन समय तिनी तादर के क्लास दिए ठीक है जे हरे कृष्णा देखा बस अब मायना के ऊपर ना सर सुनता नहीं लगी सब बस भालो गए हाँ देखो अपना भागवत कथा हो चें भागवत भक्तर भागवत कथा श्रवण करते हैं से बंदा भूखे ना भजन ना होई बाबा आज पेट जब भी खींचा था के ता एक टी और मेरे गाने जब भी कब लिए गिरिराज तिनी स्वयं वरदान दिए थे पूर्ण जन्मे एक जन्म नाए पूर्ण जन्मे पानी ते कभी और ना वस्त्रे कहाँ अभाव हो ना इतना गौरव Thank you.
হরে কৃষ্ণ। সকল যারা যারা যারাই আজকে হরিকথা শুনতে এসছেন এবং যারা আসেনি প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এখন লেট করে আসবেন না, দয়া করে আরো আগে আসার চেষ্টা করুন। 4টা থেকে হরিকথা শুরু হয়ে যাবে, ভাগবত কথা শুরু হবে, কারণ নাহলে আপনাদেরই অসুবিধা। আজকে যেরকম অনেক লেট হয়ে গেছে, যেমন আবার প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ খেতে আরো লেট হবে, আপনাদের ঘরে ফিরতেও লেট হবে। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সময় মতো চলে আসবেন। আগামীকাল থেকে বিকেল 4টা থেকে শুরু হয়ে যাবে, এই জন্য আশা করবো আপনারা 4টার আগে এসে মহারাজ সিংহাসনে বসার আগে যেন আপনারা সবাই চলে আসেন।
Durga Hathaway.